कृष्णा हरे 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 राम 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 हरे हरे। जोर कर बोलो हरे कृष्णा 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 हरे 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 राम राम हरे हरे। सर्वाग्रे मध्य गुरुपाद पद्मा नितलीला प्रविष्ण विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति स्वरूप सिद्धांत गोस्वामी महाराज चरण कमल अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम कर। तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्मा नितलीला प्रविष्ण विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज नितलीला प्रविष्ण शिल भक्ति वेदांत बामन गोस्वामी महाराज नितलीला प्रविष्ण शिल भक्ति वेदांत बरजट्टो गोस्वामी महाराज नितलीला प्रविष्ण शिल भक्ति वेदांत श्री तीर्थ महाराज चरण सरजे श्रद्धा पुष्पांजलि अर्पण करी। उपस्थित श्री शांत महाराज अन्य त्रिदंडिपादगण वैष्णव वैष्णवी सवाई के अमी जत्था जी को प्रणाम करी। हरे कृष्ण। गतकाल हमारा श्रवण कर श्री परीक्षित महाराज कली के तिनी चारती जगह स्थान दिए छे अर्थवल कली जुगे यदि केव भगवान रे भजन करता है ताकि चारता नियम के पालन करता है। प्रथम वालो जुआ खेलते नहीं धर्म प्रथम चरण हलो सत्य जुआ खेलने पर सत्यता नष्ट हो जाए। द्वितीय टी हलो कौन प्रकार निशा द्रव्य सेवन करते नहीं पान बीड़ी सिगरेट अफीम गांजा भांग मद्य ये सब पान करते नहीं करले परे तपस्या करते बारे में माथा तक ने स्थिर था है। और धर्म द्वितीय चरण जो हलो तपस्या से मैंने तपस्या नष्ट हो गया। तृतीय टी हलो स्त्रीय मैंने कलिर निवास हलो स्त्री देर ऊपर ही कौन स्त्री देर ऊपर ही जरा अवैध रूपे स्त्री पुरुष संग पुरुष जे स्त्री संग करे संसार कर बीए करे निजर धर्म पत्नी संगे धर्म पूर्वक संसार करता है अधम अधर्म पूर्वक धर्म करते नहीं ऐटा कर ले एकाने पवित्रता नष्ट हो जाए। और चतुर्थ जिनिष्ठा हल जीव हिंसा अर्थ हल माछ मांस आदि सेवन करा एजने जे चारटी पापर मध्ये जब सब थे जो बड़ा पाप बोला हुई चना बोले जीव हिंसा के सब थे के बड़ा पाप जीव हिंसा इतने मांस मांस खेते नहीं। जब हमने परीक्षित महाराज कलियुग के चार टी स्थान दिले कली संतुष्ट हो गए बोले कुछ है हमें तुझे वो के जुआ खेल चे के मांस का चे के मद्यपान कर चे हैं हमें कुछ है तुझे वो आमा के एक रकम एक टी स्थान दाओ जेखाने सब की चुपा जाए तखन तिनी ताके सुवर्ण ते स्थान दिले पैसा रे मते देखबेन प्राय करे ए जे अधर्म काम के बेसी करे जेखाने बेसी पैसा छे बेस्या करके जाबे मद्य के पान करे जुआ के खले हैं आर 700 800 रुपया मांस पिन के खा ए जने तिने पैसा ते ना जत्तो प्रकार अधर्म तिने पैसा के दिले एधन प्रश्न होचे पैसा के बोला है लक्की की बोला है लक्की ते लक्खीर मध्ये मूल लक्की ते राधा रानी मध्ये लक्खीर मध्ये ए दोष गुलो की तरह आसे एटा मन दिए बुझे ए जने बोल छे लक्खी होले दुईटी वाहन एकटी होले पेचा एकटी होले गरु जखन लक्ष्मी कार तिनी लक्ष्मी लक्ष्मी बोले नारायण यदि हमरा ताके भोग करते चाहे बोले मां लक्खी बाटिता आसे बोले केन पुत्र भोग करू तुम ये ले भालो भालो पैसा ले भालो भालो संसार विषय भोग करो तखन लखिना दुखी हुई आसे बोले आमी तो होलाम नारायण रे तुम्ही हमारे की भोग करबो तखन तिने पेचा पर हिंदी ते बोले उल्लू उल्लू मान मूर्ख हैं तखन पेचा ऊपर बसे आसे उल्लू ऊपर बसे आसे रे तखन हमारे तिने उल्लू मान मूर्ख बानि दे हैं नरक रे रास्ता खाली कर दियो। हां लखी के ना तो बोले माँ लक्ष्मी तुम्हें तो हम नारायण रे गोविंद है तो माँ छड़ा तो गोविंद रे सेवा होते पार करना इजने कृपा करी तुम्हें आसो देखे बहन लक्ष्मी तो कर
ওই পেচার উপরে বসে আসবে না, গরুড় উপরে বসে আসবে। দেখবেন গরুড় উপরে মা লক্ষ্মীকে একা কখন দেখতে পাবে না, পর নারায়ণের সঙ্গে দেখবে। গরুড় কোথায় থাকে? গরুড় বলে বৈকুণ্ঠ থাকে। মানে যদি তুমি ওই লক্ষ্মীকে যদি তুমি গোবিন্দের সেবায় লাগাও না, তখন লক্ষ্মী কি করবে? তোমার বাড়িটাকে সেই গোলক বৃন্দাবন বানিয়ে দেবে, ঘরটাকে বৈকুণ্ঠ করে বানিয়ে দেবে। বুঝতে পারছেন তো? এইবার পরীক্ষিত মহারাজ তিনি যখন তিনি জঙ্গলে ভ্রমণ করতে তিনি গিয়েছে, একজন ঋষি সেখানে ভজন করছিল, ওনাকে জল চেয়েছে, সত্যি সত্যি তিনি ভজন করছিলেন, কিন্তু তিনি জল দিলে না। বলে দেশের হলে আমার রাজা আর আমার কৃপায় তোমরা সাধারণ ভজন করছো, তোমাদের কাছে এলাম একটু জলটুকু খাওয়াতে পারলে না? ওইখানে একটা মরা সর্প তিনি গলার মধ্যে ঢেলে দিয়েছে। যখন ও ছেলে শুনতে পেয়েছে তখন তিনি কৌশলী নদীর জল নিয়ে তিনি অভিশাপ দিয়েছেন, বলে যিনি আমার বাবার গলায় মরা সর্প ঢেলেছে আমি অভিশাপ দিচ্ছি সপ্তম দিনে তাকে তৎসদ দংশন করি। এই কথাটি যখন ওনার বাবা যখন শুনতে পেল, বলে তুমি জানো পরীক্ষিত মহারাজকে? তিনি বললেন কৃষ্ণ ভক্ত, তিনি মার পেটে তিনি গোবিন্দকে দর্শন করছে, ওনার কৃপাতে আমরা এখানে সাদর ভজন করছি, এত বড় কৃষ্ণ ভক্ত তিনি এলে তাকে তো স্বাগত করলাম না, অভিশাপ দিলে। আমিও যত ব্রাহ্মণ সমাজকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তাদের যে বাক শক্তি আছে সব নষ্ট হয়ে যাবে, তবে থেকে ব্রাহ্মণদের যে বাক্য শক্তি না সব শেষ হয়েছে, আর তাদের বাক্যের মধ্যে কোনো শক্তি নেই। বলে কম সে কম ওনাকে তো খবর দিয়ে জানাও, ওনার কাছে সাত দিন আছে, এটা গৌরমুখ নামক একটি ব্রাহ্মণ বালককে দিয়ে যখন খবর দিলেন না, পরীক্ষিত মহারাজ দুঃখী হলেন। যদি কেউ বলতো তুমি সাত দিনে মরে যাবে আমাদের কি হবে? বলে এখনই আধাই মরে যাবো সোনার সঙ্গে সঙ্গে। কিন্তু উনি দুঃখী হলেন না, বলে কেন? বলে কারণ হলো দেখবেন মরার এক মিনিট আগে না আমরা বুঝতে পারবি আমরা মরব, কিন্তু দেখুন গোবিন্দের কিরকম কৃপা, তিনি সাত সাত দিন আগে তিনি সূচিত করে দিয়েছেন আমি মরব। অতএব আমি সাত দিন কি করব, গোবিন্দের কথা শুনতে শুনতে জীবনটা কাটাবো। যদি আমরা শুনলে সাত দিন মরব কি করব, যত মুরগা ছাগল গুলো কেটে না কম খেয়ে শেষ করব, যতদিন বাঁচি কি করি খেয়ে মরি, মরবো তো এমনি কেন মরব, খেয়েই মরব। হ্যাঁ, কিন্তু তিনি তা করলেন না, তিনি কি করলেন? বলে না ভগবান এই জন্ম দিয়েছে 84 লক্ষ জন্ম পরে একবার মানব সর্প পেয়েছি, এই জীবনটা দিয়ে যাতে গোবিন্দের সেবা করতে করতে তার ভজন করতে করতে তার কথা শুনতে শুনতে তাতে আমাদের জীবনটুকু বিতে যায়। তিনি সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, নিজের ছেলেটাকে রাজ্য সিংহাসনে বসিয়ে দিয়েছে, সব কিছু ছেড়ে তিনি, হ্যাঁ তিনি কি করলেন, তিনি গিয়ে ওই গঙ্গা গঙ্গা কিনারাতে শুকর তাল একটা স্থান আছে, ওই গঙ্গা কিনারাতে তিনি গিয়ে আশ্রয় নিলেন। বলে কেন? বলে গঙ্গা হলো গোবিন্দের চরণামৃত, অতএব চরণামৃত আর ভগবানের চরণটা হলো অভিন্ন, এই জন্য তিনি গোবিন্দের চরণকে তিনি আশ্রয় নিয়েছেন। তখন ওই টেলিফোন ছিল না, টেলিগ্রাম ছিল না, কিন্তু ঋষিদের মধ্যে না দিব্য জ্ঞান ছিল, যত পৃথিবীতে ঋষি মুনি ছিল তারা সবাই 88,000 ঋষি সেখানে উপস্থিত হয়েছে, কেন ওরা বুঝতে পারছে এখানে ভাগবত কথা হবে, সুখদেব গোস্বামী আসবে। আর যখন তিনি দেখেছেন 88,000 ঋষি, তিনি এত প্রসন্ন হয়েছেন, বলে মনে হচ্ছে আমার উপর অভিশাপ নয় গোবিন্দের কৃপা হয়েছে। কেন? বলে জীবনে যদি একটি সাধু দর্শন হয় জীবন ধন্য হয়ে যায়, একটি সাধু দর্শনতে। এই জন্য বলছে তাহার প্রভাবে কোটি যোজন নিস্তারে, বৃন্দাবন দাস ঠাকুর বলছে যদি কোন একটা সাধু বুথায় জন্ম হয় না, তার প্রভাবে তো কোটি যোজন পর্যন্ত পবিত্র হয়ে যায়, যেখানে যতদিন পর যতদূর পর্যন্ত তার দৃষ্টি যায়, ও দৃষ্টি আমাদের মতো দৃষ্টি নয়, তাদের দৃষ্টিটা হলো প্রেমময় দৃষ্টি, সম্পূর্ণ যত দূর পর্যন্ত তার দৃষ্টি সমস্ত মঙ্গল হয়ে যায়। হাত উঠে যখন তিনি নৃত্য করেন স্বর্গেতে দেবতাদের কল্যাণ হয়, নৃত্যন্তি স্বর্গে পিতরি পিতরে সাম, যে পিতৃপুরুষরা চলে গেছে যখন দেখে বাড়িতে এটা গোবিন্দের ভক্ত জন্ম নিয়ে গিয়েছে,
তার হাত তুলে নাচতে আরম্ভ করে দেয়। আমাদের কত ভাগ্য বাড়িতে একটা গোবিন্দ গোবিন্দের ভক্ত জন্ম নিয়েছে, বুঝতে পারছেন তো? এই জন্যে তিনি বলেন 88,000 ঋষি সবাইকে তিনি প্রশ্ন করেন, আপনারা কৃপা করে বলুন, বল অদ্য বা অব্দ শতান্তে বা প্রাণী বৈ মৃত্যুনাম দেব, আজ কহ বা 100 বছর পর হোক, আজকে কালকে পরশু বরশু একদিন সবাইকে মরতে হবে, এইরকম যে মরণশীল ব্যক্তির কি কর্তব্য? কিন্তু ওখানে যে ঋষি মুনি গুলো ছিল না, বলে নাস মুনির যস্য মতম না ভিন্নম, এইরকম কোন ঋষি মুনি ছিল না যার মত আলাদা না। কেউ বলছে বিঘ্ন বিনাশন কর গণেশের পুজো কর, কেউ বলছে গণেশের কেন পুজো কর, ওর মাটা কোথায় গিয়েছে, মা দেবী না নবদুর্গা করো না, কেউ বলছে নবদুর্গা তো 9 দিন, এনার কাছে 7 দিনই আছে, কেউ বলছে নারায়ণ কবচ পাঠ করো, কেউ বলছে তো 39 দিন যাবে, কেউ বলছে শিবের পুজো করো, সব আলাদা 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 তার মতবাদ দিয়েছে। এই কারণে শ্রী পরীক্ষিত মহারাজ চিন্তা করছে আমার মাথার উপর তো একটা ব্রহ্মসা, এরা হচ্ছে সবগুলো একটা ব্রহ্মসা, যদি আমি একজনের কথা শুনি আর একজন কথা না শুনি না, বলে আমি কি কম কমি হয়েছে, তুমি আমার কথা শুনলে না অন্যের কথা তুমি শুনছো, হ্যাঁ, এখন ওরা একটা অভিশাপ দিবে। আর তিনি দেখলেন যদ্যপি এরা এক সিদ্ধান্তে পৌঁছে, এ বাচ্চারা খেলবে যদি বাইরে যাও, এই বাইরে যাও খেলো, এখন তিনি চিন্তা করছেন যদ্যপি যদি সমস্ত শাস্ত্রকে মন্থন করা যায় ও একটি সিদ্ধান্ত বেরোবে, শ্রোতব্য কৃতিতব্যস্য স্মর্তব্য ইচ্ছতা ভয়ম, একটি জিনিস বেরোবে, গোবিন্দের কথা শোনা কীর্তন করো তার স্মরণ করো, একটাই সিদ্ধান্ত বেরোবে। কিন্তু তা বর্ষা যাবে কৃষি শুকাই, আরে আমার কাছে 7 দিন কেবল আছে, এক এক মিনিট মানে এক এক সেকেন্ড যাচ্ছে, মানে ধীরে ধীরে সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে। তখন তিনি গোবিন্দ চরণে শরণাগত হয়েছেন, বলে প্রভু তুমি আমাকে গর্ভেতে দর্শন দিয়েছিলে, এইখানে আমার অন্তিম সময়ে আমার একটুই ইচ্ছা যাতে শেষ সময়ে তোমার একটু কথা শুনতে শুনতে আমার সময়টা বিতে যায়, এইটাই তুমি কৃপা কর। যখন তিনি বলছেন না তখন ভগবতী ইচ্ছাতে তম দুষ্ট বর্ষম সুকুমার পাদম, ভগবতী ইচ্ছা আছে, সেখানে শ্রী সুখদেব গোস্বামী প্রকট হয়েছেন, বলে শ্রী সুখদেব মহারাজ কি, কেউ জয় কুই হে বলছে, আর কিছু কিছু মাদের মুক্তি তো শব্দ হইবে না, জোর করে বলো জয় দিলে জয় হবে, বলে না, বলে শ্রী সুখদেব গোস্বামী কি, এইবার মনে হচ্ছে কিছু শক্তি এসছে। এখন কি হয়েছে, এখানে যখন সুখদেব গোস্বামী পৌঁছিয়েছে, কখনো তিনি নৃত্য করছেন, কখনো তিনি হাসছে, কখনো তিনি ক্রন্দন করছে, এইটাকে দেখে এখন বাচ্চাগুলো কি করছে জানতো, ওই ধুল গুলো কাজ গায়ে মারি দিচ্ছে, পাগল মনে করছে, না জোহরি জো যে সোনার না ও সোনা চিনতে পারে, সবাইকে চিনতে পারে, সবাই চিনতে পারে না, হ্যাঁ। আর যে মায়েরা ছিল না দেখতে, তিনি এত সুন্দর ছিল দেখতে, বলে হে ভগবান এত হঠাৎ কাম দেবের মত, কিন্তু যে পাগল হয়েছে, কিন্তু পাগল তো হয়েছে, কিন্তু কি করে পাগল হয়েছে, এই জন্য হিন্দিতে একটা কথা আছে, কই ধন দৌলত কে পাগল হে, কই পাগল হে বেটা নারিকা, বলে এই জিতনে সারে পাগল না সব মিথ্যা পাগল, সবথেকে বড় পাগল কি, বলে পাগল যে বাঁকে বিহারিকা, যারা গোবিন্দ প্রেমেতে পাগল না ওরা প্রকৃত পাগল হলো ওরাই, আর জগতে আর যত পাগল সব মিথ্যা পাগল, সব মিথ্যা পাগল, বুঝতে পারছেন তো? এই জন্যে যখন তিনি সেই 88,000 ঋষিদের মাঝখানে তিনি প্রবেশ করেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই যে ঋষি মুনি গুলো তাদের সেই প্রেম দেখে বুঝতে পেরেছে ইনি কোন সাধারণ ব্যক্তি না, তখন সবাই হ্যাঁ সেখানে ওনার বাবার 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 বাবা বসেছিল, এই জন্য তিনি সবাইকে তিনি প্রণাম করেছেন, সবাইকে তিনি প্রণাম করে তিনি ওই ব্যাস গদি উপর তিনি বসে গেছেন। যখন বসে গেছেন আর পরীক্ষিত মহারাজ তো প্রশ্নের লাইন লাগিয়ে দিয়েছে,
बल अतः पृच्छामि संसिद्धिं योगिनां परमं गुरुं पुरुषस्य जत कर्तव्यं म्रियमानस्य सर्वथा। बले हे श्री सुखदेव गोस्वामी अपनी कृपा करे बोलूं अतः पृच्छामि संसिद्धिं। আমি এইরকম প্রশ্ন করছি জগতে কি পেলে তার কোন পাওয়ার ইচ্ছা থাকে না, কিন্তু এই জগৎ দেখবেন না যত টাটা বিরলা অম্বানি কোম্পানি কত টাকা ওদের কাছে আছে ওরাই জানে না কত টাকা আছে। ওদের জিজ্ঞাসা করে কি তুমি খুশি হয়ে গেছো, তৃপ্তি হয়ে গেছ? ওরা মনে করছে কখন এরকম হবে পৃথিবীর সব থেকে যাতে বেশি টাকা পয়সা আমার কাছে থাকে। এই জন্য একটা বলে না কমাই করো কমাই করো, কমাই মানে কি কম আই মানে কম এসেছে আর আসতে যেতে হয়, কমাই জাদা আনি চাহিয়ে এইটুকুতে কাম চলবে না। এই জন্য যা কিছু পেলেও জগতে কেউ তৃপ্ত নেই, সবাই অতৃপ্ত সবাই, বুঝতে পারছেন তো? এই জন্য সবাই বলে কামাই কামাই করো কামাই করো, ইনকাম করো ইনকাম করো, কিন্তু এনার প্রশ্ন হলো জগতে এইরকম কি বস্তু আছে যাকে পেলে জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যায়। এই জন্য কৃষ্ণ গীতাতে বলছেন যম লব্ধা চ চাপরম লাভম মন্যতে অধিকম ততঃ। বলে জগতে এইরকম কি আছে যাকে পেলে মনে হয় এতে আর বেশি, এতে জগতে কিছু বেশি বস্তু নেই। এই জন্য পুরুষস্য যত কর্তব্যম, পুরুষ মাত্রের কি কর্তব্য? পুরুষস্য যত কর্তব্য ম্রিয়মাণস্য সর্বথা। ম্রিয়মাণ মানে একদিন যাদের মরতে হবে, আমাদের সবাইকে মরতে হবে, কেউ তো বলতে পারবো না চিরদিনে আমি থাকব। এই জন্য এদের কি কর্তব্য? যত শ্রোতব্যম, কি শুনতে হয়, কি কীর্তন করতে হয়, কি স্মরণ করতে হয়। আপনি কৃপা করে আমি যা জিজ্ঞাসা করলাম যেটা জিজ্ঞাসা করি নাই আপনি কৃপা করে আমাদের বলুন। এই প্রশ্ন শুনি শুনে শ্রী পরীক্ষিত মহারাজ সুখদেব গোস্বামী তিনি প্রসন্ন হয়ে গিয়েছেন। তিনি প্রসন্ন হয়ে কি বলছেন? বলে বরিয়ান এসতে প্রশ্ন কৃত লোক হৃতম নৃপম আত্মবীত সন্মত পুংসাম স্বতব্যাদি সুজাপর। বলে তুমি যে প্রশ্ন করেছ না খুব ভালো প্রশ্ন করেছ, হ্যাঁ খুব ভালো প্রশ্ন করেছ। এইরকম প্রশ্ন যারা আত্মাতে রমণ করে তারাও তোমার প্রশ্নের তারাও জয়গান দিবে, এত ভালো তুমি প্রশ্ন করেছ। তখন তিনি উত্তর দিচ্ছেন, তিনি উত্তর দিচ্ছেন বলে নির্দ্রয়া মরিয়ত নক্তম ব্যবায়না চবাবয়ম দিবস বা চর্থ হয় রাজার কুটুম্ব ভরণ। তিনি বলছেন লোকরা কি করছে এই মানব শরীর পিয়ে কেবল চারটি কাম করে না এই জীবনকে নষ্ট করে দিচ্ছে, কয়েকটি কাজ করে এবার মন দিয়ে শুনো কি বলছে। তার উত্তর তিনি বলছে হ্যাঁ চারটি কাজ আমরা কি করি, দিনে দুটো কাজ করি রাত্রে দুটো কাজ করি। বলে দিনে দুটো রাত্রে দুটো কি করি? বলে দিনে পয়সা ইনকাম করি আর ওই পয়সা দ্বারা পরিবারকে আমরা মেনটেন্স করি, দিনে এ দুটো। রাত্রে কি দুটো কাজ করি? বলে বিশ্রাম করি আর বিষয় ভোগ মানে সন্তান জন্ম দিই, হ্যাঁ। কিন্তু শ্রী সুখদেব গোস্বামী বলছেন পরীক্ষিত এই যে চারটি কাজ করে লোক জীবনকে নষ্ট করে দিচ্ছে, বলে চারটা কাজ কে করে না? পশুগুলো তো করছে, পশুগুলো করছে কি না? এক সময় কোন একটা জজ যাচ্ছিল, একটা শুয়োর শুয়েছে, ওটা বুট পড়ছিল, এই বুট দিয়ে না শুয়োরকে খুব জোরে মেরেছে। শুয়োর বলছে তুমি আমাকে মারলে কেন? বলে লাথি মেরেছে পায়ে দিয়ে। বলে তুমি আমাকে মারলে কেন? বলে তুমি শুয়োর যে। বলে তুমি কি? বলে দেখতে পাচ্ছ না একটা জজ, দেখুন শুয়োর কি প্রশ্ন করছে। জজ সাহেব তুমি বলছে প্রশ্ন করছে শুয়োরটা, তুমি বলছো নিজেকে জজ সাহেব, বলে দেখি আমার থেকে তুমি বেশি কি কাজ কর বলে বলো। তখন শুয়োরটা বলছে তোমার কয়টা স্ত্রী আছে? বলে একটা। শুয়োর কি বলছে না 15-20টা যে শুয়ে আছে না শুয়োর গুলো সব আমার স্ত্রী, সবাই সঙ্গামী থাকে। এর মধ্যে তুমি ফেল হলে, জিজ্ঞাসা করলো কয়টা বাচ্চা আছে? 5টা 10টা, এ থেকে তো বেশি বাচ্চা হবে না। বলে জানো আমি 6 মাসের মধ্যে একটা একবার বাচ্চা দিই, 1 ডজন থেকে কম দিই না। নিতাই গৌর হরি গৌর। এই জন্য একবার কয়টা বাচ্চা দিই ভালো করে বুঝে কথা লাগে,
पॉइंटर बच्चा एक्चुअली एक दर्जन तक बारहटा दसटा तक कम देना। तृतीय प्रश्न हल बोले कतदिन बच्चा दे तुम बड़ करो अपना बच्चा बड़ कर छे कि ना 20-25 वर्ष लागे जे पर्यंत ताके काम काज लेखा पढ़ा सीखिए ताके काज कम ना दिए बीए ना करे दीछे ना से पर्यंत देखबे पिता माता जे टेंशन जाए। आर यदि कौन छेलेटा जे निकम्मा होई गे छे इनकम करना देखबे मरार आगे पर्यंत वो छेलेटा पिता माता टेंशन होई सारा जीवन बस रखे कि ना सारा जीवन दुख कष्ट दिए। বলে জানা আমি কতদিন ছেলেদের বাচ্চাদের মানুষ করতে এক মাসের মধ্যে 10-10, 12-12 বাচ্চাদেরকে আমি পালন করে ছেড়ে দিচ্ছি এক মাসের মধ্যে পুরো বড় হয়ে যাচ্ছে। তখন ও বলছে বলে দেখি খাওয়ার জন্য তুমি কি করছ বলে কমসে কম 20-25 পর্যন্ত তো লেখাপড়া শিখতে লেগেছে তাই না 20-25 পর্যন্ত লেখাপড়া শিখেছে তারপরে বলে কাজ করি বলে কত ঘন্টা বলে 8-10 ঘন্টা তো কম না কাজ করি বহু কষ্টতে পয়সা উপার্জন করি বলছে আমি কোন হাই স্কুলে যাইনি কোন ইউনিভার্সিটিতে যাইনি চাকরিও করি না হ্যাঁ চাকরিও করি না ঘুরি উড়াই আর গরম গরম পাই খেয়ে আমাকে এসব চাকরি লেখাপড়া শিখতে হয়নি আমাদের স্কুল কলেজ যাতে যাতে হয়নি তুমি যে কেবল এই পেটটাকে পালন করার জন্য এত কষ্ট করেছো না এগুলো আমি করি না। তখন দেখো পঞ্চম প্রশ্নটা কি বলে রাতে রাতে ঘুম আসে তোমার দেখবে যদি রাতের বাড়িতে ছেলে মেয়ে অনেক তাদের লেখাপড়া করাতে হবে মেয়েদের বিয়ে দিতে হবে দেখবেন এয়ার কন্ডিশনের রুম ঔষধ খেলেও বোধহয় ঘুম আমাদের আসে না বলে আমি কাদার মধ্যে নিশ্চিন্ত রূপে হ্যাঁ ঠেঙ্গে ছড়ে দিয়ে নিশ্চিন্ত রূপে আমি ঘুমিয়ে থাকি নো টেনশন। শুনেছে কোন সুয়ার কখনো সুইসাইড করেছে শুনেছো কোথায় সুইসাইড কে করে মানুষ করে এত তো টেনশন তে মানুষ করে সুয়ার হলো শুনে তো মানে সুয়ার করে সুইসাইড করছে হ্যাঁ এখানে এখানে শিক্ষা দিচ্ছে মন দিয়ে শোনো এটা শিক্ষার বিষয় হলো যদি এই মানব শরীর পিয়ে কেবল খিয়ে দিয়ে পয়সা কামিয়ে যদি জীবনটা কাটে দিই ভাগবত বলছে ধর্মেণ হীনা পশু বি সমানা তুমি একটা পশু পশু নাই সব থেকে একটা বড় তুমি একটা বড় পশু হলো কিন্তু এই মানব শরীরকে তো দুর্লভ কেন বলেছে বলে শুধু একটি কাজের জন্য দুর্লভ বলাছে গোবিন্দের যে ভজন না ইয়ে মানব শরীর ছড়া কেউ গোবিন্দের ভজন করতে পারে না এই জন্যই মানব জন্মটাকে শ্রেষ্ঠ বলাছে। এই জন্য জীবন যদি সব কিছু কাজ করি গোবিন্দের ভজন না করি ভাগবত বলছে তুমি একটা দুই পদটা পশু পূজার সিংহীন একটা পশু তুমি পশু একটা তুমি মানব কাওয়ার তুমি উপজাত তো না এই জন্য কি করতে হবে সুখদেব গোস্বামী বলছে বলে তসমাত সর্বাত্মনা রাজত ভগবান হরিরিশ্বর শ্রোতব্য কৃতি তপস্য স্মর্তব্য ইচ্ছতা ভয় যদি জীবন কেউ অভয় পেতে চায় এখানে দুই প্রকার ভক্তির কথা বলছে মন দিয়ে শুনো একটি হলো বৈদি ভক্তি একটি হলো রাজ ভক্তি ভক্তি হলো দু প্রকার বৈদি ভক্তি মানে যারা ভগবান কি ঈশ্বর মানে করে সমস্ত জগতের কারণ সৃষ্টি স্থিতি কর্তা হলেন তিনি যার ইচ্ছা ছাড়া এক পাতা ও নড়ে না দুনিয়া তিনি হলেন মানি যারা তাকে ঈশ্বর মনে করে ভজন করে এটা হলো একটা বৈদি ভক্তি বলে রাগ ভক্তি কাকে বলে যারা ভগবানের ভক্তি প্রেমে তে ভজন করে যারা মা যশোদা তিনি কি মনে করে ই আমার গোপাল সখারা কি মনে করে কৃষ্ণ আমাদের বন্ধু বলে কৃষ্ণকে সখারা কি বলে বলে তুমি কিসের জন্য বড় লোক হও তুমি আমি সমা বলে তোমার বাবার কয়টা ধনু আছে বলে 9 লাখ জানা আমার বাবার 11 লাখ ধনু বলে কে বড় হলো বলে তুমি কিসের বড় তোমাকে কুস্তি লড়তে লড়তে তোমাকে পরাস্ত কর দে হ্যাঁ এই জন্য যারা প্রেমেতে ভগবান কে ভক্তি করে নিজের সন্তান মনে করে নিজের সখা মনে করে নিজের প্রিয়তম মনে করে যারা ভক্তি করে তাদেরকে বলা হয় রাগ ভক্তি রাগ অর্থ হলো যেটা ইষ্টে স্বরাসিকি রাগ পরমার্থ আমাদের ভক্তি কিরকম দেখো
सकाल स्नान ध्यान करे तिलक ठिलक लागिए एक गोविंद स्मरण कर देखे चौक बंद करार संगे संगे ना बस मन आर उठाई चली गई पुचका दुकान चली गई नतवा सिनेमा हॉल चली गई नतवा को बंदूर का चली गई नतवा रसगुल्ला दुकान चली गई है मन घूरी बेड़ा एक मिनट मन लगे ना एटा की बोले वैद्य भक्ति बोले एटा बोले विधि शास्त्र नियम पालन करी जे चले एटा बोले विधि भक्ति बुझ पाचन तो राग भक्ति टा की जे रकम गोपीरा हैं जखन उद्धव ब्रजे एलो तखन उद्धव बोलछे गोपी देर के बोले भगवान कुथाय नहीं बोलो भगवान सारा दुनिया ता छे तार विरह केन तुम्हारा क्रंदन करछो जखन राखबे सेखने आसे भगवान सब जगह आछे ताके स्मरण करो ना तखन गोपीरा की बोलछे बोले उद्धव हमारा तो ई कालो लोकटा के भूलते चाय हमारा ओ कालो लोकटा के भूलते चाय खूब खराब लोग हैं खूब खराब लोग भलो लोग नय सब जुगे वो कालो ही छिलो ओई सत्य जुगे सिलेटा कालो के बामन देव ऐसिलो हैं कत सुंदर छोटो बालक होई ऐसे बोले हमी ब्राह्मण बेसी लोभ करते नहीं केवल तीन पा जमी जाए केवल तीन पा की नहीं वे एक पाए तो भूर भूभ मोहजन सत्य लोग वर्जन दिए छे एक टी पाए अतल बितल तलातल लो तृतीय पाए राखार जगह नहीं बनन पास में दे दिए छे हैं निए छे तो निए चावल बेंदे दिए छे आज तक कालल लोग हो चुके तृतीय जो ये के राम वनवास दिए छे वनवास की रकम दिए छे वनवास देख मैंने भगवान ने राम मेरे की रकम ड्रेस सब गौर की वस्त्र छिलो ना जटा जटो बलकल हैं बलकल साधु बेस अमर धनुष हाथ में इधर कौन बेस अरे की कर लो कोई सुपर्ण का बीए करते हैं सिलो सुपर्ण का कौन दोस्त सिलो कौन दोस्त नहीं तुम्ही एक तो सुंदर होले के ना तुम यदि सुंदर ना हो तो सुपर्ण का तुम्हारे भालो आस्तो के ना हैं तुम्ही सुंदर छिलो एक जन तो सुपर्ण का भालो में से बीए करते हैं सिलो ऐटा तो मैं देर स्वभाव यदि कौन भालो छले के देखे तेरा आकृष्ट है मतलब दोसर की छिलो अरे ताकि बीए करे बिना उन नाकान के नगर दिल दिल बोले एट आउट का काल है का कोटा कालो का दिन देखे ना कालो वो की करना कौन जिनसे दिले देखे ना का टाइप का स्वभाव कौन खबर बोले ना का का करता है मगर दिल और जो तो का बोलो के जड़ कर दिए और निजे खाबे तो दे ओके का दिए हैं एजने अखनो वही कालो ना अखनो गोविंद सही कृष्ण कालो जो तो कालो सब खराब लो अतः वो कालो डर कथा हमारा सुनते जाए ना हमारा ये कान तक बोली कान अनेक कथा अच्छे किंतु से गोविंद बांसी ध्वनि सुन बे ना किंतु कान ता एरे कम होई गे ना आज जब भी किसी शब्द सुने वही गोविंद रे बांसी छड़ा कान रे मध्य किछु ही जाए हमारा चौक डा के बोली चौक अनेक जिनिस अच्छे तादर देखो ना गोविंद के अच्छे केवल ताके के ना देखछो बोले जहाँ नेत्र पड़े तहाँ कृष्ण स्पुरे जदि के चौक पड़े ना कालो छड़ा किछु नहीं देखा जाए ये जीवा के बोली जीवा के ना वही गोविंद रे कथा बोलछो अनेक तो कथा अच्छे गोविंद रे कथा के ना बोलछो किंतु ये जीवा देखना तार कथा छड़ा किछु कथा ही बेड़ा हुई बुझते पारछेन तो कि बुझते पारले माने ओरा गोविंद के भूलते चाहिछे किंतु गोविंद के भूलते पारछे ना किंतु हमारा गोविंद के स्मरण करते चाहिए यार मन गोविंद के स्मरण करे ना एकटा এখানে বলছে যে এখানে দুই প্রকার ভক্তি একটি হলো বৈদি ভক্তি একটি হলো রাগ ভক্তি হ্যাঁ এখানে যারা বৈদি ভক্তি করে তারা ভগবান কে ভগবান মনে করে করে যদি যারা রাগ ভক্তি করে তারা গোবিন্দ কে সখা নিজের ভগবান কে নিজের প্রিয়তম রূপে তারা ভজন করে ছেল রূপে ভজন করে এইখানে কলিযুগ কি করতে হবে বলে শ্রোতব্য কৃতি তপস্য স্মর্তব্য ইচ্ছতা ভয়ম যদি জীবনে কেউ অভয় পেতে চায় তাকে কি করতে হবে তিনটা কাজ করতে হবে কি করতে হবে বলো জোর করে বলো কি করতে হবে তিনটে বলে শ্রোতব্য মান দিয়ে শোনো তার কথা শুনতে হবে তার কথা কীর্তন করতে হবে তার কথা স্মরণ করতে হবে এদিকে তাকাও কিন্তু যে মাঝখানে যে রেখেছে না কীর্তনটা বলে মাঝখানে কীর্তনটা কেন রাখলো এইজন্য মহাপ্রভু বলছে ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন নিরপরাধ নাম লইলে পায় প্রেমদান যত ভক্তির মধ্যে নববিদ্যা ভক্তি শ্রেষ্ঠ থাকে পাঁচ আবার তিন
किंतु जदि बोलछे देखियो केवल कलियुगे हरि नाम कीर्तन करे महाप्रभु बोलछे समस्त भक्ति रे जे फल काना ए कलियुगे हरि नाम ते साध्य साधन तत्व जे किछु सकल हरि नाम संकीर्तन पाइब सकल। ये हरि नाम कीर्तन करले समस्त प्रकार जे भक्ति ए हरि नाम कीर्तन ते हवे। और कीर्तन करले की हवे तीन टी काज हवे, जेटा कीर्तन करले ना ओइटा काने जाबे सुनते पहले, जेटा कीर्तन करले ओइटा स्मरण हवे, ओइटा स्मरण हवे। एजने कीर्तन करले पर ये समस्त प्रकार भक्ति कीर्तन द्वारा हवे। एजने हमारे पिछुने अपना सभा एक ताली दिए कीर्तन कर लो। बोले हरे कृष्णा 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 हरे हरे, हरे राम राम हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे श्री भक्ति वेदांत श्री शांत महाराज
ইনি হলেন আমাদের যে সোসাইটি আছে এই সোসাইটির তিনি হলেন কি কি ইনি হলেন আমাদের ট্রেজারার যেরকম স্বর্গে হ্যাঁ স্বর্গে আছে না কি আছে কুবের কুবের ধান কুবের সমস্ত ট্রেজারার হলেন তিনি আর ইনি হলেন আমাদের গৌড়ীয় বেদান্ত আমাদের গৌড়ীয় বেদান্ত ট্রাস্টার তিনি হলেন তিনি ক্যাশিয়ার তিনি হলেন তিনি কৃপা করে মহারাজ তিনি এসছেন তিনি আমাদের কিছু কিছু ভালো ভালো কথা শোনাবেন আমরা কি করে ভজন করবো কি করে ভক্তি করবো আমাদের ভক্তি বেদান্ত শ্রী শান্ত মহারাজ সবাই তালি বাজা এনার এনার নাম যে শান্ত না যে গুরুদেব কেন এনার নামে শান্ত দিয়েছে সত্যি সত্যি যদি এনার সঙ্গে আপনি মিলে দেখতে পারবেন এত শান্ত শিষ্ট লোক আপনি কল্পনা করতে পারবেন শান্ত শিষ্ট না হবে না ভগবানের ভক্তি হবে এই জন্য ভগবানের ভজন করতে গেলে খুব দিনহীন ধৈর্য ধারণ করতে হবে বলে না যে সয় সে রয় যে না সহায় ও না সহায় এই জন্য মহাপ্রভু বলছেন ভক্তি করতে গেলে খুব শান্ত শিষ্ট স্বভাব হওয়া দরকার যাতে সবাই আমাকে ভালোবাসে এই জন্য আমাদের সমিতিতে মহারাজকে সবাই খুব ভালোবাসে কেননা খুব দিনহীন ব্যক্তি খুব শান্ত শিষ্ট ব্যক্তি এনার সঙ্গে মিলে দেখবেন কীরকম ব্যবহার কীরকম কথাবার্তা বটে এরকম কোন ব্যক্তি নেই মহারাজকে যারা ভালোবাসে সবাই আমাদের সমিতিতে মহারাজকে ভালোবাসে কেন তিনি একটু আমাদের ভালো ভালো কথা শোনাবেন গ্রবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবাসাদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে সবাই দুহাত উঠিয়ে ঝরে ঝরে বললেন হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে সবাই কিন্তু বলেনি আমি দেখতে পাচ্ছি সবাই ঝরে বলুন হরে কৃষ্ণ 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 হরে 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 গুরু মহারাজ কি গুরু বর্গ কি ভাগবত কথা সপ্তাহ কি জয় পূজ্যবাদ ভক্ত বেদান্ত শ্রীধর মহারাজ কি সমবেত ভক্ত বৃন্দ কি গৌর প্রমানন্দে সর্বপ্রথমে অস্মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্টম বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণিপাত জ্ঞাপন করি আমার শিক্ষাগুরু ও সন্ন্যাস গুরুপাদ পদ্ম পরমহংস পরিব্রাচার্য নিত্যলীলা প্রবিষ্ট ভক্তিবেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণিপাত জ্ঞাপন করি রূপানু গুরুবর্গ পরম গুরুদেব আচার্য কেশরী ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ সপার সৎসী প্রভুপাদ রূপানু গুরুবর্গজন সবাই চরণ অনন্ত কোটি দণ্ডবত প্রণাম সবাই উপস্থিত এবং আমাদের নিত্যলীলা পরিষ্ঠ ভক্তিবেদান্ত তীর্থ মহারাজজি পূজ্যবাদ শ্রীধর মহারাজ ভন মহারাজ অন্যান্য মহারাজগণ আমাদের মধুসূদন মহারাজ সুনীল প্রভু বাবাজি মহারাজ সবই ভক্ত বৈষ্ণব বৈষ্ণবীকে চরণে আমি অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণিপাত জ্ঞাপন করি সাদর অভিনন্দন এবং অহিত কৃপা বাঞ্ছা আজকে আমরা শ্রীমৎ ভাগবত কথার চতুর্থ দিবস আজকের কৃষ্ণ জন্ম হবে তাই না সেজন্য দেখুন আমাদের আমাদের ব্যাসদেব হলুদ ধরনের মালা বানানো হয়েছে আপনারা সেরকম হলুদ কাপড় পরেছেন হ্যাঁ এ হলুদটা হচ্ছে কে আর কে হচ্ছে রাধারানী তার শ্রী অঙ্গের রং কিরকম রং কাঁচা সোনার মতো রং এই জন্য কৃষ্ণ পরিধান করেন কিরকম পিলা বস্ত্র পিলা মানে হলুদ বস্ত্র
আর শ্রীমতী রাধা রানী কৃষ্ণের গায়ের রঙের মতো তিনি বস্ত্র পেতেন, নীল বসনা গৌরী রূপে বেরোন, তাই না, নীলকান্ত। তো যাই হোক, মহারাজ যে ইনি আমার অনেক প্রশংসা করেছেন, কিন্তু সত্যি কথা বলতে কি আমি এত প্রশংসার যোগ্য নয়। আর আমার মধ্যে যেটুকু গুণ আছে সেটা গুরুদেবের এবং গুরুবর্গের বৈষ্ণবের গুণ, আমার বলতে কিছু নাই। আজকের আপনারা এত সম্মান করছেন সেটা আমার গুরুদেব এবং গুরুবর্গের প্রাপ্য, আমি প্রাপ্য হওয়ার যোগ্য। তা খুবই ভালো লাগছে, মহারাজ প্রথম এই ইসলামপুরে তিনি ভাগবত করতে এসেছেন, আমিও প্রথম এসেছি। তা আমাদের যে গুরু ভাই মিত্রিলা প্রনিষ্ঠ ভক্তিরঞ্জন তীর্থ মহারাজ, হ্যাঁ, উনি এখানে ভাগবত পাঠ করতেন, আমরা শুনতাম নবদ্বীপ পরিক্রমা। তো এক বছর পাঁচ ছ বছর আগে ওনার শরীর অসুস্থ, তো ওখানে কাশীনগরে উনি ভাগবত পাঠ করেন, তো আমাকে বলছেন শান্ত মহারাজ তোমাকে ভাগবত করতে হবে। ঠিক আছে মহারাজ, আপনার আদেশ যেন। তো ওখানে গিয়েছিলাম, ইসলামপুরে আমার দেখার ইচ্ছা ছিল যে মহারাজ কোথায় ভাগবত করে দর্শন করে। তো অনেকদিন পর আজকের এই ইচ্ছা পূরণ হলো, আমি গতকাল রাত দুটোর সময় এসে পৌঁছেছি। সুনীল প্রভু আনতে গিয়েছিলেন, তারপরে আমাকে মধুসূদন মহারাজের দর্শন হলো, ভালো লাগলো, খুবই সুন্দর। আপনারা মিলেমিশে এখানে একটা যে মন্দির করছেন, হ্যাঁ, মন্দির দরকার আছে। বলছেন শাস্ত্রে, নীতিশাস্ত্রে, যে গ্রামে মন্দির নাই তাহলে সেই গ্রাম থেকে যাওয়া উচিত, কারণ সেখানকার লোকের বিচারধারা অন্যরকম হবে, বুঝলেন। মন্দিরটা হচ্ছে মঠ মন্দির হচ্ছে কেন, মঠ মন্দির হচ্ছে মঠন্তি পঠন্তি ছাত্র যাত্রা, মানে যেখানে স্পিরিচুয়াল ইনস্টিটিউট, পারমার্থিক শিক্ষা দেওয়া হয়, বুঝতে পেরেছেন। গুরুদেব তিনি কী করছেন, বৈষ্ণব গুরু অনেক গুরু আছে, কর্মী গুরু, জ্ঞানী গুরু, যোগী গুরু, কিন্তু আমাদের বৈষ্ণব গুরু আশ্রয় করতে হবে, কারণ ভক্তি ছাড়া আমাদের কর্ম ফল দিতে পারে না, জ্ঞানও ফল দিতে পারে না, যোগ ফল দিতে পারে। সেই জন্য বলছেন না, ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে না বলিয়া, সুহরি ভক্তি সুদুর্লভা, ভাগবত হচ্ছে কি ভক্তি সমন্বিত গ্রন্থ, 18টা পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ হচ্ছে মহাপুরাণ হচ্ছে শ্রীমদ ভাগবত, যত মন্ত্র আছে সেই মন্ত্রের মধ্যে শ্রেষ্ঠ হল মহামন্ত্র, যত প্রভু আছে ভগবান আছে তার মধ্যে শ্রেষ্ঠ হল মহাপ্রভু, সেই জগন্নাথকে মহাপ্রভু বলা হয়, উড়িষ্যাবাসী গন্ধার মহাপ্রভু বলে, এবং চৈতন্য মহাপ্রভু মহাপ্রভু, এবং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, এই তিনজনের কোনো ভেদ নাই, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বাসুদেব ঘোষ বলে করি জড় হায়, বাসুদেব ঘোষ বলে করি জড় হায়, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। এই জন্য ভাগবত তিনি ভগবান সাক্ষাৎ, আমাদের পূজ্যবাদ মহারাজ নিশ্চয়ই প্রথম দিন ভাগবত উনি গুণগান করেছেন, এবং কৃষ্ণাস কবিরাজ যে ভাগবত যে 64টা গুণ আছে, কটা গুণ আছে, ভক্তি অঙ্গ কটা, 64টা। এই 64টি অঙ্গের মধ্যে আমাদের যেমন শরীরে হাত কান নাক চোখ আছে না, তা ভক্তিদেবী শ্রীমতী ভক্তিদেবীটা কে, শ্রীমতী রাধারানী। এই যে পূজ্য তীর্থ মহারাজের মুক্তি আমি শ্রবণ করেছি, হ্যাঁ, এনারা তো আমার গুরুজন, হ্যাঁ, সেই ভক্তিদেবীর 64টা অঙ্গ, যেমন আমাদের হাত চোখ নাক কান চোখ এক একটা অঙ্গ, সেইটা নিয়ে আমাদের এই শরীর, ঠিক তদ্রু ভক্তিদেবীরও 64টি অঙ্গ। প্রথম অঙ্গ হচ্ছে গুরু পদাশ্রয়, হ্যাঁ, মায়েরা বসুন, এখানে প্রণাম দিয়ে বসে যাবেন। প্রথম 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 অঙ্গটা কি বলতে পারছেন না, গুরু বলুন, গুরু পদাশ্রয়। এই জন্য যারা যারা গুরু আশ্রয় করেছেন তারা হচ্ছে কি, তারা হচ্ছে বৈষ্ণব, আর মায়েরা হলেন বৈষ্ণবী, একটু বুঝতে পারছেন। সেই জন্য মনুষ্য মহারাজ বললেন না, মানুষেরা চারটে কাজ করছে, পশুরাও চারটে কাজ করছে,
आहार निद्रा भय मुद्रा निवास समन्न में तत् पशुवे तुनरानं धर्मी तेसा नदी का विशेष धर्म ने हिना पसंद आहार निद्रा भय और मैथ हमरा खाई पशुराव खाए हमरा घुमाई और राव घुमाए हमारे जीवन में भय आछे ओदेर जीवन में भय आछे कि भय जे जदि जल एसे जाए एटा एक भय आछे तार भागवत पाठ ठीक मत चिंता तो ना हाँ बिस्टि होते हमें झड़ धरते ना आसे এরকম অনেক কিছু ভয় থাকতে পারে আর বাঘের ভয় আছে আর আমরা তো মানুষ তো যাই হোক আর মৈথুন মানে সংসার আদি করে পুত্র সন্তান উৎপন্ন হয় পশুদের তো হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন ম্যান অ্যান্ড অ্যানিম্যাল এই মনুষ্য এবং জন্তুর মধ্যে পার্থক্যটা কোথায় এটা বুঝবার চেষ্টা করবেন বৈষ্ণব ধর্ম একটা এটা হচ্ছে সনাতন ধর্ম সত্যই সনাতন সনাতনই আছে সব सत्यम परम धीमहि सत्यम एव जयते सत्य बोलने से गत्ता है ये पूज्य वासुदेव महाराज कथा बोले सत्य हमें यदि सत्य कथा ना बोली तो हमें गति की है धर्म कर्म करछी और मिथ्या कथा बोले बारे सत्यम भ्रिया कोई मिथ्या कथा बोले এরকম কোন শাস্ত্র নেই এজন্য সৎ পথে থাকতে হবে সত্যের উপরেই সত্যই হচ্ছে সনাতন সত্যই হচ্ছে তো সেই জন্য গুরু পদাশ্রয় যে বৈষ্ণব গুরু তার আশ্রয় যারা এখনো পর্যন্ত করেননি আপনাদের কাছে হাত জোড় করে বিনতি করি যে আপনারা গুরু আশ্রয় করুন এবং আপনারা যে ভেজিটেরিয়ান হয়ে প্রসাদ ভোজী হয়ে জীবনযাপন করুন আপনারা আমি 100% গ্যারান্টি দিয়ে যাচ্ছি আপনার কোনদিন লোকসান হবে না হবে না আচ্ছা আমরা না ত্যাগী মানুষ আর যারা গৃহস্থ লোক তাদের মুখে আপনি শুনে দেখুন যে তারা গুরু পাশে আশ্রয় করে তাদের কি কোনো ক্ষতি হয়েছে না লোকসান হয়েছে বলুন উঠে দাঁড়িয়ে বলুন সবার সামনে বলুন ঠাকুরের সামনে হয়েছে কি দেখুন একজন বলছে তাহলে কেন আমরা দেরি করছি ওই জন্য রোগ থাকতে ধান শুকিয়ে নিতে ম্যান ইজ দ্য মেকার অফ হিজ ওন লাইফ এর মানে হচ্ছে মনুষ্য তার ভাগ্যটাকে নির্মাণ করে নিতে হয় কেউ করে দেবে না বাবা মা বাবা জন্ম দিতে পারে কিন্তু কর্ম দিতে পারে না কর্ম তার ভাগ্যের ব্যাপার সেই জন্য ভাগ্যকে নিজেকে তৈরি করতে আজকের আমরা আমি যে এসেছি এই পথে কি ভোগ আমাকে মা বাবা বলেছিল যে তুই মঠে চলে যা না ঠাকুর বলেছি ভগবান ভগবানের স্মরণে গেছি ভগবান যেমন প্রেরণা দিয়েছেন তার ইচ্ছা ছাড়া তো হয় না আমি বলছি আপনার যেন সেবা করতে পারি তিনি ঠিক ঠিকভাবে প্রেরণা দিয়েছেন যেমনভাবে তিনি প্রেরণা দিয়েছেন সেইভাবে চলছে আজকের মহারাজ বলছেন কথাগুলো একবার মিথ্যা কথা না যে মানে আমাকে আমি কেন মানে শ্রদ্ধা করে ভালোবাসি কারণ কারণ আমি সৎ পথে থাকি আর কারণ অনিষ্ট করি না কারণ যার জন্য আমরা প্রতিজ্ঞা করে ঘর থেকে বাড়ি এসেছি যে আমি ভক্তি করব সারা জীবন এবং আমার ভক্তি করি আমার জীবন ধারণ হবে এবং ভক্তির পথেই একমাত্র আমার জীবনের আধার ভক্তিকে বাদ দিয়ে কিছু নাই সেই জন্য যেটা বলবো সেটা করতে হবে রঘুকুল রীতি সদা চলিয়াই প্রাণ যায় গুরু বচন এখন আসুন ভাগবত কথা প্রসঙ্গে পূজ্যবাদ মহারাজ আদেশ করেছেন আমি তো হরি কথা বলার যোগ্য নয় মহারাজ আমাকে অত্যাধিক প্রীতি করেন স্নেহ করেন মহারাজ বৃন্দাবনে থাকতেন আমি মথুরা গেছিলাম 2000 সালে মহারাজ ভিক্ষা মাধিপুরীর জন্য বৃন্দাবনে মথুরাতে আসতেন মঠে সবজি গৌড়িয়া মঠে হ্যাঁ তারপরে মথুরা বৃন্দাবনে যাওয়া আসা হ্যাঁ ধর্মসভা হরিকথা তো স্বাভাবিক আমাদের তখন শিবানন্দ প্রভু হ্যাঁ মাধব মহারাজ নবীন প্রভু ছিলেন পূজ্যবাদ ভগবান মহারাজ সুধন্য ব্রহ্মচারী শিবল সভা এইভাবে আমরা একসঙ্গে থেকেছি আমার নাম তখন মতিকৃষ্ণ ব্রহ্মচারী ছিল উনি রসানন্দ প্রভু তা আমরা একসঙ্গেই থেকে আমরা সেই গুরুদেবের অভীষ্ট ইচ্ছা পূরণ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য আর একটা কথা কি গুরুদেবের সেবা করতে গেলে বাবা বাবারা মায়েরা নিজের ইচ্ছাটাকে ছাড়তে নিজের ইচ্ছা যদি না ছাড়ি তাহলে গুরু বৈষ্ণব সেবা হয় ও বলে মহারাজ বললেন না খুব সুন্দর এই এই টুম্পাদির বাড়িতে যে সুখ দিলে সুখ পাও আর কাউকে যদি দুঃখ দেয় তার দুঃখ পাবো সেটা কথা কাউকে যদি মেরে কেটে খাই তা আগের জন্মে সেও মেরে কেটে খাই ওই সুরত রাজার কাহিনীটা বল এগুলো সত্যি কথা এগুলো গল্প নয় হ্যাঁ মহারাজরা বলছেন শাস্ত্রে বলেছেন গুরুবর্গ যেটা বলেছেন
সেইটা আমরা সেটা বুঝছি। সেজন্য বলছেন গুরুদেব আনন্দ সিং মহারাজ, নতুন কিছু করো রে ভাই, নতুন কিছু করো, পায়ের জুতে মাথায় তুলে ধরো। এখন সংসারে কি নিয়ম? নতুন কিছু একটা কিছু করতে হবে। হ্যাঁ, এই নতুনটা কি? বৈষ্ণব ধর্মে সনাতন ধর্মে নতুন কিছু নাই, আগে যা ছিল এখনো তাইতে পরে তাই। পা জুতো তো পায়ে পরে, আর মাথায় তুলে ধরলে মাথায় টুপি পরে যেমন, হ্যাঁ মাথা জুতো পরেছে, এটা নতুন হবে। সেই জন্য গুরু মহারাজ বলছেন কি নতুন কিছু নয়, যা শাস্ত্রে বলা আছে। শাস্ত্র হচ্ছে আমাদের সংবিধান, প্রত্যেকটা দেশের যেমন সংবিধান আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন ল, প্রত্যেকটা যেন অস্ট্রেলিয়ান কনস্টিটিউশন ল, প্রত্যেকটা কান্ট্রির মধ্যে সংবিধান আছে, সংবিধান অনুসার দেশ পরিচালিত। আমি যদি আমার ইচ্ছা মতো চলবো, কেউ কি করবে না? আমার ছেলে কারোর কাছে হারে না, কেন না? এই কারোর কথা মানে তো আপনি যদি ইচ্ছা মতো চলেন রাস্তার ধারে, যদি রাইট সাইড থেকে চলেন তো গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, কারণ বাঁ সাইড দিয়ে চলা উচিত, আর যদি কেস হয় তাহলে আপনি হেরে যাবেন। এই জন্য যে কানুন বানানো আছে, যে নিয়ম করা আছে, সেই মতো চলতে হবে। সেই রকম আমাদের ভবিষ্যতে যে মায়ের গর্ভে থেকে যে সাত মাসে যখন জ্ঞান হয়, কেবল পরীক্ষিত মহারাজ তিনি দর্শন করেছেন তা নয়, আমরা সবই দর্শন করেছি মার গর্ভে সাত দিনে। তৃতীয় স্কন্ধে ভাগবতে মহারাজ আগে মনে হয় নিশ্চয় বলেছেন, নিশ্চয় আমরা সবাই প্রতিজ্ঞা করেছি, ভগবান দর্শন দিয়েছে, আমি আপনার ভজন করব, কৃষ্ণ ভজিবার তোর সংসার আইন। আর যখন জন্ম হলো, মা বাবা কাকা কাকিমা ভাই বন্ধু জেঠা বন্ধু বান্ধবী তাদের ভালোবাসে আবার ভুলে, সেই জন্য দেখুন ভগবান কত দয়ালু, তিনি আবার এইরকম সাধুদের পাঠিয়ে দিচ্ছেন, এই গৌড়িয়া বৈষ্ণবদের পাঠিয়ে দিচ্ছেন, যাও প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বড় কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ। এই কৃষ্ণ শিক্ষায় শিক্ষিত হতে হবে বাবা, ভৌতিক শিক্ষা তো আছেই, ওটা আমাদের পেট ভরার জন্য জীবিকা, কিন্তু আমাদের আত্মার কল্যাণ, যেটা আত্মা বলা হয়, সেই আত্মা কল্যাণের জন্য কি করতে হবে? আমাদের সেই গুরু বৈষ্ণবের আনুগত্যে কৃষ্ণ ভজন করতে হবে। কৃষ্ণ ভজন, হ্যাঁ কৃষ্ণ ভজন কর জীব, আর সব মিছে পালাইতে পদ নাই জানাছি, এইরকম হলো গান করার জন্য না, জীবন আচরণ করতে হবে। সেই জন্য আমাদের এই কথাগুলো যে ভাগবত ভক্তির যে চৌষট্টি অঙ্গ আছে, তার প্রথম হচ্ছে গুরু আশ্রয়। ভগবান রামও গুরু আশ্রয় করেছেন, কৃষ্ণ গুরু আশ্রয়, চৈতন্য গুরু আশ্রয় করেছেন, আর আমরা কোন কোন শিক্ষেতকে মুড়ি হ্যাঁ যে আম গুরু আশ্রয় নেই করেন। হ্যাঁ, সেই জন্য আমাদের বিচার করা দরকার, আমরা মনুষ্য জন্ম পেয়েছি ভোগের ভোগের জন্য নয়, মনুষ্য জন্ম ভোগ করার জন্য নয়, মনুষ্য জন্ম হচ্ছে আমাদের সেই গোলক ধাম প্রাপ্তি করতে হবে, সে ভক্তির মধ্যে। এই জন্য আপনারা সেই আজকের ব্রত নেন, যারা হরিব নাম নেননি, সদগুরু আশ্রয় করেননি, করবেন, এবং আমাদের যেন সেই শক্তি দেয়। এবং যারা ননভেজ খান, ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, তারা শক্তি দিলে তবে হবে। এই যে আমি ওর কথা বলছি, আমার শক্তিতে না, মহারাজ আদেশ দিয়েছেন এবং তিনি কৃপাও করছেন, বুঝতে পেরেছেন? এই গুরু বৈষ্ণবের আদেশটাই কৃপা, গুরু বৈষ্ণবকে আনুগত্য স্বীকার করতেই হবে। সংসারে যদি বড়দেরকে না মানি তারা আমার কল্যাণ হবে না, মা বাবাকে মানবো না, গুরুজনকে মানবো না, নিজেই হ্যাঁ সায়েন্সা হয়ে যাবো, কখনোই তার জীবনে কল্যাণ হবে না জানবে। সেই জন্য পিতা মাতা যাদের গুরুদেব আশ্রয় করেননি, তারা পিতা মাতাই প্রথম গুরু, তাদেরকে প্রণাম করতে হবে, সকালে উঠে প্রণাম করে গুরুবর্গ ঠাকুরকে প্রণাম করতে হবে, তুলসী পাতা দিতে হবে গুরুদেবের হাতে এবং রাধারানীর হাতে, আর মহাপ্রভু কৃষ্ণে জগন্নাথের চরণে দিতে হবে, তারপর দিয়ে আপনারা যে যার কাজে চলে যান, বুঝেছেন? এই জন্য সস্তাতে হরিভজন কৃষ্ণ নাম, আর এই তুলসী পত্র বাবা গঙ্গা জল দিয়ে অদ্বৈত আচার্য তিনি ডেকে এনেছেন। তো সেই জন্য এই মহারাজ তিনি সর্বদা তিনি প্রচার করছেন, বিশ্রাম নাই তার, শরীর অসুস্থ হয়েও তিনি কিছু মনে করেন। হ্যাঁ, তো এইরকম পরিশ্রম কেন করছেন? কি দরকার ছিল এক জায়গায় বসি হরিভজন করতে সব কিছু পেয়ে যেত? এইগুলো বিচারের বিষয়। গুরু বৈষ্ণবগণ কি জেনে আসেন? মহান্তের স্বভাবে আমি তারিতে পামর নিজ কার্য নাই তবু জানতে, যিনি সাধু মহাত্মা তারা তাদের কোনো কাজ থাকে না, আমাদের কল্যাণ করার জন্য আপনার কাছে ভিক্ষা নিতে আসছেন। হ্যাঁ, সেই ভিক্ষা বস্তু দিলে
সে ধন দিক মন দিক জন দিক পয়সা দিক বস্তু দিক সেটা কি করছে, সে ঠাকুরের গোবিন্দ সেবা করছে। হ্যাঁ, সেই জন্য এগুলো সব সিস্টেম গুলো আছে। 64 ভক্তির মধ্যে একাদশী ব্রত করা, হরিনাম করা, সৎসঙ্গ শ্রবণ কীর্তন, তারপর লাস্টে ধামবাদ, এরকম 64 অঙ্গ আছে। সেই 64 অঙ্গের মধ্যে ফের কি বলছেন, ন প্রকার ভক্তি, যেটা মহারাজ একটু আগে বললেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্ধনম দাস সক্ষ আত্মনিবেদনম। এই নবমীদার ভক্তির মধ্যে আবার কি বলছেন, পাঁচ প্রকার। চৈতন্য মহাপ্রভু চৈতন্য চৈতন্য কৃষ্ণাস কবিরাজ বলছেন, সাধু সঙ্গ নাম সংকীর্তন ভাগবত শ্রবণ। এই দেখুন পাঁচ নাম দেখছেন তো, সাধু সঙ্গ প্রথম, নাম সংকীর্তন আর ভাগবত শ্রবণ। হ্যাঁ, তারপর মথুরাবাস আর শ্রদ্ধা শ্রীমূর্তি গুলো, এই পাঁচের মধ্যে কোনটা বড় বলুন তো দেখি মায়েরা, মাঝখানেটা বড় তো, তো মাঝখানে কি বলছেন, ভাগবত শ্রবণ। ভাগবত শ্রবণ করাটাই হচ্ছে বড় ভক্তি, আর শ্রবণ করাটাই ভক্তি। ভাগবত শ্রবণ করলে কীর্তন হবে, কীর্তন করলে স্মরণ হবে ভাগবত। আর যিনি ভারতবর্ষে আছেন ভক্ত ভাগ বলো, দোন ভাগবত কি, ভক্ত ভাগবত কি, গ্রন্থ ভাগবত কি, এই গ্রন্থ ভাগবত ভক্ত ভক্ত ভাগবতের মধ্যে কোন ভাগবত বড়? হ্যাঁ, স্টেজ অনুসারে যে যে শিক্ষাগুলো দেওয়া দরকার, সেই আনুগত্য ধর্ম, সেইভাবে আমাদেরকে চলতে হবে। আমাদের ভাগবত কথাতে আমাদের যে মহারাজ ধ্রুব চরিত্র পর্যন্ত বলেছিলেন, মহারাজ আদেশ দিয়েছেন, সেটুকু বলছি একটু। তো প্রিয়ব্রতের কথা, ব্রহ্মা 10 প্রকার সৃষ্টি করলেন, উদ্ভিদ যা প্রাণী যা, হ্যাঁ এরকম করে 10 প্রকার সৃষ্টি করলেন। করার পরে নিজের শরীরটাকে তার অঙ্গ থেকে অঙ্গুলি থেকে দক্ষ ভ্রমণ করবেন, কেউ হ্যাঁ হাল্লা চিল্লা করবেন না, ধৈর্য ধরে শ্রবণ করবেন, আর যার ভালো না লাগবে প্রণাম করে ধীরে ধীরে ছেড়ে চলবে। আচ্ছা, এই যে প্রিয়ব্রত, এই প্রিয়ব্রত হচ্ছেন তিনি বলতে পারবেন, জম্মুদ্বীপ, কোন দ্বীপে, জম্মুদ্বীপে ভারত ভূখণ্ড। আর কোথায় আছি, এই যে স্থানের নাম ইসলাম ফিরে আছে, ভারত ভূমি কি পুণ্য ভূমি, এই জন্য ভারত ভূমিতে ভগবান, যত ভগবান এসেছেন সব ভগবান কোথায় এসেছে, ভারত ভূমি, এই জন্য ভারতকে মহান বলা হচ্ছে। আর যত আচার্য এসেছেন কোথায়, এই ভারতবর্ষে। তো সেই জন্য সনাতন ধর্মের উদ্ভব, সনাতন ধর্ম হচ্ছে আদি ধর্মন্ত সাক্ষাৎ ভগবত প্রণীতম, ভগবানই সৃষ্টি করছে। অন্যান্য ধর্মের, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, প্রত্যেক ধর্মের প্রবর্তক আছে, কিন্তু এই সনাতন ধর্মের প্রবর্তককে বলতে পারবেন, প্রবর্তন হচ্ছেন স্বয়ং ভগবান। বলে সনাতন ধর্ম কি, কারণ এটা নিত্য ধর্ম, এটা হচ্ছে আত্মার ধর্ম, বুঝেছেন, আত্মার ধর্ম, বেঁচে থাকতে থাকতে ভগবানকে পাওয়ার উপায় সেটা কি বলুন, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম। এই জন্য একাদশী ব্রতটা করবেন, ব্রতের মধ্যে একাদশী বড়, আর নামের মধ্যে হরিনাম, আর ভক্তের মধ্যে কে বড়, বৈষ্ণব, বৈষ্ণব গুরু হচ্ছে, বুঝতে পেরেছি। এই জন্য আপনারা বড় মানুষ বড় বড় তো ধরবেন, ছোট ধরবেন কি ধরবেন, আর সপ্তদ্বীপ কি, সপ্ত সাগরটা কি, দুধ দই ঘি মধু চিনি, হ্যাঁ আর লবণ সমুদ্র আছে, আর এই যে মদেরও সমুদ্র আছে, এ তো মধুর মধ্যে কোনো সমুদ্র হয় না, মধু মানে মিষ্টি জলে, আর কি এই যে ইক্ষু সমুদ্র মানে রস, আঁকের রসের সমুদ্র আছে, হ্যাঁ চিনি সমুদ্র যেটা আছে ওইগুলো আছে, আঁকের রসের সমুদ্র আছে, দুধের সমুদ্র, ঘির সমুদ্র, এরকম সাত, এই যে এই সাত সমুদ্র আমরা জানি, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, এগুলো লবণ সমুদ্রের মধ্যে এসেছে। খালি একটা সমুদ্রেই দেখা যায় লবণ সমুদ্র, বাকিগুলো তো আমরা দেখতে পাই, কিন্তু ভাগবতে যা আছে তা কিন্তু সত্য। আমার মাথায় কটা চুল আছে আমরা দেখতে পাচ্ছি কি, কটা পেকেছে, তার মানে এই না কি আমার মাথায় চুল পাকে না। এগুলো হচ্ছে কে, অনেকে বলে যে আমরা ভগবান দেখি না, জানেন দেখি না, তার মানে যে ভগবান নাই,
আচ্ছা ভগবান নাই তাহলে ভগবান শব্দটাই লোকের কাছে বলুন তো, ভগবান যদি না থাকবে শব্দ কি করে? আপনি একটা কথার জবাব দেন যে এই জগতে এমন একটা বস্তু বলুন যার নাম নেই, বলুন। আপনাকে আমি এক বছর সময় দিচ্ছি, আবার এক বছর পরে ভাগবত হবে তো, আবার এসে জিজ্ঞাসা যে এমন বস্তু বলুন যার নাম নেই। তো যাই হোক এই প্রশ্নটা করে গেলাম আপনাদের কাছে। তারপর কি হয়েছে, প্রিয়ব্রত এইভাবে সপ্ত সমুদ্র আর সপ্ত দ্বীপ বসুন্ধরা হলো, তার প্রিয়ব্রতের সন্তান সন্ততি হলো, প্রিয়ব্রতের বংশে এলো ঋষভ। কি এলেন? ঋষভ। আমি কিন্তু সংক্ষেপে বলছি, এবং ঋষভ দেবের হচ্ছে একশো জন পুত্র ছিল, কতজন ছিল? একশো। তার মধ্যে 81 জন হচ্ছে কর্মকাণ্ডে ব্রাহ্মণ, 9 জন হলেন লব্যযোগেন্দ্র ঋষি, যেটা একাদশ স্কন্ধে আছে আলোচনা করা হবে, আর 9 জন হলেন এই যে 9টা বর্ষ হয়েছে এই 9টা বর্ষে তারা রাজা, আর একজন হলেন কৃষ্ণ ভক্ত, তার নাম হচ্ছে, তার নাম কি হলো? এই যে ভারতবর্ষের নাম আগে কী ছিল? অজনাব বর্ষ। কি নাম ছিল? অজনাব বর্ষ। এই ভরত মহারাজের নাম অনুসারে এই দেশের নাম হলো ভারতবর্ষ। বলো ভারতবর্ষ কি? এই জন্য ইন্ডিয়া না, ইন্ডিয়া তো এটা মানে ওই বিদেশিদের দেওয়া নাম, বুঝতে পেরেছেন? আমাদের দেশের নাম কি? ভারত। ভারত, ভারত মানে কি? ভারত ভ মানে ভক্তি, ভ মানে ভাগবত, যার মানে সবসময় প্রকাশের দিকে এগিয়ে যাচ্ছেন, গতি প্রগতির দিকে এগিয়ে যাচ্ছেন, রত আছেন, সেই হচ্ছে ভারত। এই জন্য ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার, চৈতন্য চরিতাম কৃষ্ণ স্কুল বলছেন। আমরা যে ভারত ভূমিতে জন্ম হয়েছে এটা আমাদের অনেক ভাগ্যের ভাগ। হ্যাঁ, প্রত্যেকেই পুণ্যাত্মা, কেউ কাশ্যপ ঋষির বংশধর, কেউ গৌতম ঋষি, কেউ অত্রি ঋষি, এসব গোত্রগুলো কোথা থেকে এসেছে? এই মুনি ঋষি, আমরা হচ্ছে মুনি ঋষির বংশধর, কিন্তু পাশ্চাত্য দেশে এইরকম কোনো গোত্র নাই, এটা বুঝতে পেরেছেন? আর ওনারা এই দেশে আসে বৃন্দাবন মথুরা নবদ্বীপ ধাম জগন্নাথপুরী অযোধ্যা দর্শন করতে আসে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর আপনি তো এখানে আরাম, হ্যাঁ আরামসে বৃন্দাবন মথুরা যাচ্ছেন, 15-20 হাজার টাকা হলে 10,000 টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য তো জায়গায় জায়গায় কি হচ্ছে, মঠ বানানো হচ্ছে, জায়গায় জায়গায় সাধু করা হচ্ছে, সাধুকে সবাই চায়, বৈষ্ণব সাধুকে সবাই চায়, সাধু বললে অনেক অনেক নেশড়ি গেজড়ি ওরাও এসে যাচ্ছে, কিন্তু না, সাধু মানে সাধনতি সাধেতি চ কৃষ্ণ প্রেম, এই শ্লোকটা জেনে নেন, সাধনতি সাধারতি চ কৃষ্ণ প্রেম, যিনি কৃষ্ণ প্রেম পাওয়ার জন্য যিনি সাধন করছেন তিনি সাধু, আর যা তিনি যা করাচ্ছেন তিনি সাধু, সেজন্য আমাদের সাধু হতে হবে এবং সাধু হবে সেটা তার মঙ্গল। এই করোনা কোভিড-19 4 বছর হতে চলেছে, কত বাচ্চা মরে গেছে, কত যুবক যুবতী মরেছে, কত বুড়ো মরে গেছে অকাল, এখন কারোর ভরসা আছে কি আমরা মরার সময় হরিনাম করতে পারবো? বলুন, কারোর ভরসা নেই। সেই জন্য বাবারা গুরু মহারাজ বলতেন আমার গুরুদেব, অদ্যবা শতক বর্ষে অবশ্য মরণ, নিশ্চিন্তে না থাকবাই যত শীঘ্র পারে ভজ গোবিন্দ চরণ, জীবনের ঠিক মৃত্যু অবশ্যম্ভাবী, একদিন না একদিন আমরা মরবই, যেমন মেডিসিন। হ্যাঁ, এই টুম্পাদি ছোট ভাই এই মেডিসিনের কাজ করে, হ্যাঁ তো মেডিসিনের লেখা থাকে এক্সপায়ার ডেট লেখা থাকে আর ম্যানুফ্যাকচারিং ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট মানে তার জন্ম দিবস, আমাদের জন্মটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট আর মৃত্যুটা হচ্ছে এক্সপায়ার ডেট, এই মেডিসিনের লেখা থাকে কি না? সেরকম আমাদের এরকম জন্মদিন বার্থডে হচ্ছে কি ম্যানুফ্যাকচারিং ডেট, আর এক্সপায়ার ডেটটা লেখা আছে আমরা দেখতে পাচ্ছি, নিতাই গৌর হরিব। আরে দেখুন রোগ ব্যাধি হয় কেন? এই পাপ করলে রোগ হয়, মেডিসিন। আমাদের মহারাজ জি শ্রীধর মহারাজ বলেন মেডিসিন মানে সিন মানে পাপ, ক্রসিন টেরামাইসিন, এই যে পাপ করলে রোগে ভুগতে হয়, পাপ করলে কখনো তার বাপও ছাড়েন, সেই জন্য বাবা পাপ করবেন না, আমাদের পাপ করতে আসেনি, আমরা কি করতে এসেছি? কৃষ্ণ ভক্তি, আমরা আত্মা নয়, আমরা ব্রহ্মের অংশ বিভিন্ন অংশ নয়, আমরা কে? জীব কৃষ্ণ দাস, একটু বাজাও ভাই, জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর নাই, জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
राधा कृष्ण बोल কৃষ্ণ দাস দাসী এইটা মেনে নিচ্ছি, যার জন্য সমস্ত দুঃখের মূল হচ্ছে। আজকের আমাদের দেখুন আমরা কি করছি, ঘর বাড়ি ছেড়ে গুরুদেবের স্মরণে ঠাকুরের সেবা। আমাদের কোনো অভাব আছে কি? আপনাদের চেয়ে আমরা ভালো আছি। আপনারা চারটে হয়তো ডাল সবজি এগুলো খান, আমরা কমসে কম পাঁচ ছটা আইটেম খাই। আর ঘর এসি পাখা কুলারে থাকে, আপনারা অনেক হয়তো জোটে না। তো যাই হোক, আমাদের যেমন পূজা প্রণামী পাই আপনারা অতটাও পান না, তাহলে তো লাভ হচ্ছে কি না? তাহলে সেই জন্য আমরা চাই আপনারাও ভালো থাকুন। আপনারা সেজন্যই গ্রামে গঞ্জে সবাইকে সাধু বৈষ্ণব বানানো হচ্ছে, এবং মায়া বোনেদেরকেও সেই শিক্ষায় যে সনাতন ধর্মের শিক্ষা, সেই শিক্ষা দান করা হচ্ছে। এবং আপনার সবাই মিলে প্রভুপাদ যিনি মহাপ্রভু, তিনি বলেছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে। যাই হোক, ওই ভরত মহারাজ তার ছোট গল্প বলে দিচ্ছি দু মিনিটে, তারপর মহারাজ কথা কন্টিনিউ করবেন। ভরত মহারাজ ওনার তার সুন্দর অপ্সরা সুন্দর স্ত্রী ছিল, তার পুত্র কন্যা ছিল, ত্যাগ করে কি করেছেন, ভারতবর্ষের নিয়ম আছে 50 বছরের পরে ওই জঙ্গলে গিয়ে ভজন করতে, বুঝেছেন? এই জন্য হিন্দিতে বলা হয় একাবন, কি বলা হয়, আমরা বলি একান্ন না একাবন, মানে 51 বছর পড়লেই সংসার ত্যাগ করতে হয়। এখন তো জঙ্গল নাই, জঙ্গল আছে তো তার ফল নাই, তো ফল আছে তার জল নাই, বুঝতে পেরেছেন? তো কোথায় যাবে? এই সাধুদের গুরুদের আশ্রয় আসতে, এসে কি করতে হবে, গুরু আশ্রয় এসে হরিনাম আদি দীক্ষা আদি নিয়ে জীবনকে যে আগের যে জন্মটা হবে সেই জন্মটা সুধারের জন্য, কিসের জন্য, রেকটিফাই করার জন্য। কারণ প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট, গুড প্র্যাকটিস গুড পার্সন, ব্যাড প্র্যাকটিস ব্যাড পার্সন। প্র্যাকটিস ভক্তি উইল বি এ গ্রেট ডিভোটি ওয়ান টাইম নো ডাউট। হ্যাঁ, আমরা ভালো করলে ভালো হবো, এই তো সদা কথা, আর যদি খারাপ অভ্যাস করি খারাপ হবে, আর আমরা যদি ভক্তি করি তা আমরা অবশ্যই ভক্ত হবই হব। সেই জন্য বলছেন কর্মবৎসল ভগবান বলছে কি বলছে না, জ্ঞানবৎসল ভগবান বলছে না, যোগাবৎসল বলছে কি বলছে, কি বলছেন, বলে ভক্তবৎসল ভগবান শ্রী বৃন্দাবন বিহারি লাল কি, শ্রী ভাগবত ভগবান কি, পূজ্যপাদ ব্যাসজী শ্রীধর মহারাজ কি, সবই ভক্তবৃন্দ কি। সেই জন্য আমাদেরকে বুঝে জানতে হবে সেই বিষয়ে ভাগবত আমাদের কি দিয়ে, সাক্ষাৎ শব্দ ব্রহ্ম, এই যে কৃষ্ণ হরি রাম গোবিন্দ সাক্ষাৎ কথা প্রভুপাদ বলছেন, হরিনাম করা আর ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ কথা বলছে, বুঝতে পারছি? কিরকম একটা উদাহরণ দিচ্ছি, আমি যদি বলি জল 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 তুই আমার কাছে আয়, জল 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 এসে আমার মুখের মধ্যে ঢুকবে, বলুন ঢুকবে কি? কিন্তু আমি যদি বলি রাম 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 রাম, রাম আসবে কি না, আসবে কি না? তার প্রমাণ কথা রত্নাকর দস্যু, যিনি বাল্মীকি মুনি হয়েছেন, রত্নাকর প্রথম দস্যু ছিল, তিনি নারদ ঋষি বলেছেন তুমি রাম বল, তিনি কি বলেছিলেন, মোরা মোরা মোরা, উল্টা নাম জপ জপ জানা বাল্মীকি হয় ব্রহ্ম সমান। তাহলে এই জড় বস্তু আপনি ওই নাম করে করে মরে গেলে কোনো লাভ নাই, আর যদি রাম নাম কৃষ্ণ নাম গোবিন্দ নাম রাধারানীর নাম জগন্নাথের যদি নাম করেন তাহলে কি হবে, একদম সেই বৈকুণ্ঠ প্রাপ্ত। এই জন্য গীতায় বলছেন অন্তকালে চ মামেব স্মরভক্ত পরিবারম, যে অন্তিম সময় যদি রাম নাম কৃষ্ণ নাম মুখে আনতে পারে একদম বৈকুণ্ঠ প্রাপ্তি ভগবানের ধরে যাবে, তাকে আরই ফিরে আসতে। সেই জন্য আমরা এই শব্দ চেতন শব্দ, শব্দটাই হচ্ছে ভগবান। মহারাজ বললেন না যে এই যে শব্দ রূপে ভাগবতে শ্লোকে বলছেন কি, তসমাৎ গুরুং প্রপদ্য জিজ্ঞাসা উত্তমম, আরে গুরুদেবের কাছে এসেছেন, গুরুদেবের কাছে এসে হাত জোড় করে বলতে হয় গুরুদেব আমার কল্যাণ কি করে হবে, এইটা জিজ্ঞাসা করেন। এ বলবেন না কি আমার ছেলে কথা শোনে না, আমার বউ কথা শোনে না, কেবল আমার
বর কথা শুনে না, আমার ঘর পয়সা নেই, এগুলো বলতে না, কি বলতে হয়, আমার কল্যাণ তসমাত গুরু প্রপদ্য জিজ্ঞাসা শ্রেণীতম শব্দে পারিচ নিষ্ণাত, শব্দ মানে শব্দ প্রমাণ, এই দশটা প্রমাণ আছে, অনেক কথা ওদিকে যাচ্ছি না, তার মধ্যে শব্দ প্রমাণ যে শব্দ চেতন শব্দ, এই শব্দটাই হচ্ছে নাম, কখনো ভুল কোন নাম বলুন, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম, সাক্ষাৎ ভগবান আমাদের জীবের উপর নিত্য করছেন। হৃদয় হইতে বলে জিহ্বা রব করতেছে, যখন আমরা সত্যি সত্যি কান্নাকাটি করে তাকে ঠাকুরকে ডাকবো, আমার জীবের উপরেই সেই শব্দরূপে নিত্য করবে সাক্ষাৎ ভগবান। এই জন্য বাবা বাবারা মায়েরা ঠাকুরের স্মরণ নিতে হবে, অন্য জায়গায় স্মরণ নিলে লোক হাসবে, কার স্মরণ নিতে হবে, ঠাকুরের, কে সেই ঠাকুর, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ গোপীনাথ জগন্নাথের স্মরণ। সেই ভরত মহারাজ তিনি ওগুলো ছেড়ে দিয়েছেন, ছেড়ে জঙ্গলে এসেছেন, মহানদীর তীরে তিনি তপজপ করছেন গুরু আশ্রয় করে, এখন জঙ্গল থেকে একটা সিংহ এরকম আওয়াজ করতে, জোরে আওয়াজ করছে, আমি তার সিংহ না অতীতের আওয়াজ করতে পারবো না, তখন ওই গর্ভবতী হিরোইনটা প্রাণ নিয়ে পালিয়ে যাচ্ছে, আর স্লিপকে পড়ে আর গর্ভের বাচ্চাটা প্রসব হয়ে, এই বাচ্চাটা ওই নদীতে ভাসছে, তখন থেকে প্রাণ রক্ষা করলেন এবং সেবা শুশ্রূষা করলেন। সে ধীরে ধীরে কী হলো বাবা, সেটা সে ভুলে গেল, হরিভজন ভুলে গেল, আর সেই ওই হিরণ প্রতি আসে। আজকাল কি হয়, ঘরে দেখি গরু না পুষে কী পুষছে জানেন, কুকুর পুষছে, ওই কুকুরের প্রতি আসক্তি হচ্ছে, মরার পরে কুকুর হয়ে যাবে। এটা ওই বিদেশি গুরুদেব নারেন্দ্র সেবার গিয়েছেন, এই প্রশ্ন করেছিল, বলে গুরুদেব বিদেশে আসতে কুত্তা খান, বলে এই যে তোমরা কুকুর পুষছে, কুকুরকে চুমু খায়, কুকুরকে কোলে নিয়ে ঘুমায়, আর নিজের ছেলেকে এত আদর করে, কুকুরের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর ওই মরার পরে কুকুর হচ্ছে। ভগবান বলছেন তো গীতাতে, অন্তকালে যে মানুষ পরিমুক্ত করবে, তো এই ভাগবত প্রমাণ, যার ওই হিরণের প্রতি আসক্তি হয়েছিল বলে ভরত মহারাজ কি হলো, হিরণের জন্ম। এই জন্য আসক্তি জিনিসটা ভগবান সেবা লাগালে ভালো, আর যদি মায়ার সেবায় লাগাও তাতে ভালো হয়, কুকুর হতে হবে বিড়াল হতে হবে, আমরা চাই না এগুলো হোক, আমরা সবাই চাই আমরা কৃষ্ণের চরণে, হ্যাঁ ভক্তি হোক, কৃষ্ণের চরণে আমরা আসক্তি। তখন ওই ভরত মহারাজ ওইভাবে দেখল, তাহলে আমার জন্য তো একটা বেকার হয়ে, তখন যে সাধু সঙ্গের মহিমা সেটা যাবে কোথায়, সাধু সঙ্গে তিনি আসত, ওই দুর্জন সঙ্গে ত্যাগ করেই আশ্রমের একটা কোণে ওই মাটিতে কান দিয়ে, হ্যাঁ শুনত, আপনার দেখুন কানে একটা হাত দিতে শুনুন, ভালো শুনতে পারেন। তারপর কি হলো, ওই তারপর ওই ব্রাহ্মণ জন্ম, হ্যাঁ এই ব্রাহ্মণ জন্ম হওয়ার পর তিনি কারো সে কথা বলতেন, কারণ আসক্তি, হ্যাঁ যেটা যে শক্তিটা আসে যায় না তাকে বলে আসক্তি, ওই জন্য কথা বলে আসক্তি হয়, এটা বুঝতে পারছেন, ছেলে মেয়েদের যুবক যুবতীদের বেশি কথা বলতে দেয় না আজকাল মোবাইলে, হ্যালো হাউ আর ইউ, আই এম ফাইন, ইউ অ্যান্ড টু মাচ, আমি ভালো আছি, তুইও ভালো আছিস, এই কন্ট্যাক্ট এইগুলো হয়ে যুবপিঢ়ির যে খুব অবস্থা খারাপ হচ্ছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই জন্য আমরা বিদেশে বেশি যাচ্ছি না, কারণ এই বাংলায় আসছি, বাংলার লোকের বুদ্ধি আছে বিদ্যা আছে সেইগুলো কাজে লাগানোর জন্য, এবং তারা যাতে ভক্তি করে যুবপিঢ়ি, এই জন্য গীতা ভাগবত ক্লাস দেওয়া হবে, মহারাজও দেন, আমিও দিই দিল্লিতে থেকে, এবং স্কুল কলেজে বিভিন্ন আমাদের ইয়ে আছে, হ্যাঁ লাইফ ম্যানেজমেন্ট প্রোগ্রাম আছে, মেয়েদেরও ক্লাস করানো হয়, কারণ সেই বৈদিক শিক্ষাগুলো দেওয়া হয়, সেই জন্য আমাদের যুবপিঢ়ি যাতে বিগড়ে না যায় তার জন্য অনেক কিছু কথা ক্লাস করানো হয়, এবং সমস্ত শান্তি এই শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে আছে, সেইগুলো গুরুবৈষ্ণবের মাধ্যমে আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, সেই জন্য আমাদের অহ ভাগ্য আমাদের পূজ্যবাদ সিদ্ধার মহারাজকে পেয়েছি, এবং পূজ্যবাদ তীর্থ মহারাজকে হারিয়েছি, যেমন তিনি এনাকে দিয়ে গেছেন, পূজ্যবাদ বন মহারাজ আরাধ্যার মহারাজগণ আছেন, আমরা আছি, যা আশা করব আপনারা সম্পর্কে থাকবেন, ভগবানকে সেবাই হচ্ছে একমাত্র আমাদের সুখ, নীতিশাস্ত্রে বলছেন সুখস্য মূলম ধর্ম, সোজা কথা অল্প কথা মনে থাকে, ধর্ম সুখটা কোথায় আছে, সুখস্য মূলম, ধর্মেতেই সুখটা আছে, অধর্মের সুখ নাই,
द्रोणाचार्य कृपाचार्य भीष्म धर्म जानत কিন্তু জানলে কি হবে ওই দুর্যোধন অধর্মের সঙ্গ দিয়েছিল বলে অকালে মরে গেল বেটা বুঝতে পেরেছেন আর পঞ্চ পাণ্ডব ধার্মিক ছিল বলে তারা চিরজীবী হয়ে তার অক্ষয় অমর সেই জন্য ধর্ম করতে হবে সেই ভগবানই ধর্ম তো যাই হোক এই ব্যাপারে প্রিয় যে ভরত মহারাজ তিনি ব্রাহ্মণ জন্ম হলো আবার অনেক কথা আছে মহারাজ বলে অনেক সময় হয়ে যাচ্ছে আবার আগামীকাল শ্রবণ করব ভরত মহারাজ তারপর তিনি ভজন করে তিনি ভগবানকে ভক্তি লাভ করেছেন রঘুগণ রাজার সঙ্গে মিলন হয় সে কথাটা আগামীকাল আলোচনা হবে আজকের এই পর্যন্ত বাঞ্ছা হরে কৃষ্ণ এটা হিন্দি ভজন শুনল বলছে একবার হলুদ ধ্বনি আপনার দেয়নি হলুদ ধ্বনি সবাই একবার ভালো করে হরে কৃষ্ণ বলছে বৃন্দাবন বিহারী লাল কী गौर हरि की निधाई गौर प्रेमानंद ओ मेरो मन रे गयो नंद कुमार वृंदावन कुंज गलिन में Thank you.
সময় তো বসে বসে পা ব্যথা হয়ে গেছে, একবার দাঁড়িয়ে নেচে নিয়ে আবার দুবার বসে যাবে। বলো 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 মেরো মনে Thank you.
हरे कृष्णा, एक बार सब हाथ खुले बोलो, बोले हरे कृष्णा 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 हरे हरे, सब ऐसे पढ़ो हरे राम इसको बंद क्यों कर दिया, राम राम ये पाखा क्यों बदल गया, हरे कृष्णा सब एक बार हाथ तुले बोलो, बोलो हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे, हाँ हरे कृष्णा। एक बार आप मेरा श्रवण करो, भगवान नामेर कत महिमा, कथा बोलबे ना, एजने भगवान नामेर कत महिमा, ठाकुर नाम जे भाव कर ठाकुर नाम ना हेवा के ना, भगवान नाम अशेष अगहर विदु, तिनी जन्म जन्मांतर जत्तो पाप भुला छे, भगवान नाम समस्त पाप के नष्ट कर दी। एजने भागवत बोल छे, बोले मधुरम मधुरम नेतत मंगलान मंगला नाम, सकल निगम बल्ली सत्फाल चित स्वरूपम, सक्रीदपि परिगीतम श्रद्धया हेलयवा नरमात्र तारयते कृष्ण नाम। अर्थ होलो, ए जे भगवान नाम होलो मधुर थेको मधुर, मंगल थेको मंगल होलो गोविंद रे नाम। যে কোন ভাবে যদি একটু মুখ থেকে ঠাকুরের নাম নিয়েছে কি করবে, বলে অশেষ অগাহরণ বিদু, জন্ম জন্মান্তরের সমস্ত পাপকে নষ্ট করবি। এই জন্য ভাগবতে ওই ষষ্ঠ স্কন্ধে সেখানে অজামিলের কথা আসছে, কি না কি কথা আসছে বলো দেখি, জোর করে বলো অজামিলের কথা আসছে। তিনি নিজের ছেলের নাম রেখে দিয়েছিল নারায়ণ, তিনি এখন নিজের ছেলেকে নারায়ণ নারায়ণ বলতে বলতে কি করে তিনি ভগবত লোককে প্রাপ্ত করলেন, এর মধ্যে লেখা ষষ্ঠ স্কন্ধ মধ্যে বর্ণনা করা আছে। আমাদের এই যে বিদেশ থেকে প্রভু এসে তিনি এখন ওই কথা শোনাবেন, যদি ছেলের নাম যদি গোবিন্দ রেখে দিয়েছেন, কৃষ্ণ রেখে দিয়েছেন, সীতা রেখে দিয়েছেন, গীতা রাধা রেখে দিয়েছেন, ওই বারংবার ছেলে মেয়েদের ডাকা হয় ডাকা হয় না, এই জন্য আগে দেখবে ওই ছেলে মেয়েদের সব কি নাম রাখতো, গোবিন্দ কৃষ্ণ নারায়ণ, মায়েদের নাম দেখবেন রাধা গীতা সীতা, কিন্তু এখন ছেলেদের নাম টুনু বুলু টিঙ্কি সব সব বিদেশে না কুকুরদের নাম এখানে রাখে, এখন আর গোবিন্দের নাম কেউ রাখে না, বলে তো পুরনো নাম ছিল। এখন আমার ছেলেদেরকে এখন বিদেশে পড়াচ্ছি ইংলিশ পড়াচ্ছি না, তাদের সব ইংলিশ নাম রাখো না, রাখতে হয় ঠাকুরের নাম রাখতে হয়। এই জন্য ষষ্ঠ স্কন্ধে ওই নামের মহিমাটা এসছে। এই জন্য আমাদের প্রভু এখন আপনাদেরকে ওই প্রসঙ্গটা শোনাবে, নাম লিখলে কি হয় ঠিক আছে, বলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি, ফুল ধরে দেখে কেউ দিছে না, জ্ঞান রহস্য জ্ঞান तस्मै श्री गुरुवे नमः, वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीकृष्णचैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तवृन्द, सबै हात तुले बोलो देखो, बोलो हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे, हरे कृष्णा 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 हरे हरे, सर्वप्रथम अस्मदीय गुरुपाद पद्म परमाराधितम श्री श्रीमद भक्तिवेदांत श्रीधर गोस्वामी महाराजेर चरण सरोजे আমি অসংখ্য কোটি দণ্ডবৎ প্রণতি আপন করি, তদুপরাত সমস্ত রূপানু গুরু পরম্পরার চরণে আমার অসংখ্য কোটি দণ্ডবৎ প্রণাম, উপস্থিত পরমারাত্ম ভক্তিবিদান শান্ত মহারাজ, পরমারাত্ম ভক্তিবিদান মধুসূদন মহারাজ,
श्री बाबा जी महाराज, अन्य अन्य समस्त वैष्णव वैष्णवी सबार चरणे हमारे जथा योग के प्रणाम। कई भागवत ग्रंथ जेटा हमरा श्रवण कर छी, जदि समस्त वेद पुराण समस्त जदि सार रूपे जदि वर्णन करा होय ताले नोनी रूपे बेर होच्छे ए श्रीमद् भागवत ग्रंथ। सर्व वेदांत सारम ही श्रीमद् भागवतम इष्यते, तद्रसामृतस्य कृतस्य नान्यत्र स्याद् रति क्वचित्। यदि समस्त वेद शास्त्र के दधि रूपे बोला होय, श्री चैतन्य चरितामृत से ही जन बोलछे, बोले सर्व वेद गुलो होच्छे दधि, किंतु नवनीत की, बोले नवनीत होलो श्रीमद् भागवत। बोले मंथन के करे छे, बोले मथि लेन शुक खाई लेन परीक्षित। श्री सुखदेव गोस्वामी मंथन करे छे और परीक्षित महाराज ए नोनी के आस्वादन कर छे। आबार किंतु साधुरा बोल छे, यदि ए भागवत ग्रंथ के मंथन करा होय ताले आरो उत्ते के नोनी जदि बेर होवे सेटा होच्छे ठाकुरेर नाम। सही जन श्रीमद् भागवत यदि किछु प्रतिपाद्य श्रीमद् भागवत यदि किछु प्रमाणित करछे आमादेर के किछु उपदेश दिच्छे ताले सबथेके सर्वश्रेष्ठ उपदेश होच्छे नाम संकीर्तन। आमरा आगे गिये श्रवण करो भागवतेर शेष श्लोक जेटा आछे, बोलछे नाम संकीर्तनम यस्य सर्व पाप प्रणाशनम। ए ठाकुरे नामेर मध्य कत शक्ति, ए श्रीमद् भागवत ग्रंथ विभिन्न जगह आलादा प्रसन्न भावे एटा बोला रहेछे। सेई जन्य ठाकुरे नामेर की महिमा, पापी देखे पापी व्यक्ति हो ना केनो किंतु ठाकुरे नामे कत शक्ति, ठाकुरे नाम द्वारा की भावे पापी व्यक्ति राव पापी व्यक्ति लेरो पालन होय एटा एक अजामिले प्रसंग द्वारा वर्णन करा हुआ। एक अजामिल प्रसंग वर्णन करार आगे श्री सुखदेव गोस्वामी परीक्षित महाराज के नर्क संबंध कथा बोलने शास्त्र बोल छे 28 प्रकार नरक आछे। ए जीवने मानुष जीवन पे जारा असत कार्य करे अधर्म कार्य करे तादेर के जमदूत धरे टेने टेने तादेर के नर्क नहीं जाए। 28 प्रकार से नर्क वर्णन करा आछे। जारा मद खाए तादेर जन्य एक आलादा नर्क आछे। तादेर के की करा दिया है, बोले तादेर के ओई लोहाटा मेल्ट कर ओके जल मत करे पुरो गरम करे जल मत करे ओई लोहा ताके गरम गरम गोटा खावानो हो। जेरा ए मानव जीवन पे मौत खाचे ठाकुर आमादेर के ए मुक्ता दिए छेन तार नाम करार जन्य, किंतु ए मुख दिए राम राम कृष्ण कृष्ण नाम बोले आर मौत खेचो, बोले एखन तुम्हाके देखाबो ओई गरम गरम आगुनेर मत लोहा ओनाके पान करानो हो। जारा अवैध रूपे स्त्री संग करे तादेर के एक आगुनेर स्त्री तैयारी करे आर जोर जबरदस्ती तादेर के आलिंगन करानो है। जारा माछ मांस खाए तादेर के आलादा भावे तार जन्य एक नरक तैयारी करा आछे। सेखाने जे रकम माछ के भाजे ठीक तद्रूप ओदेर ओखाने एक बड़ो कड़ा आछे सेखाने मानुष के भाजा करा है। जारा माछ छागल के मुर्गी के केटे केटे खाचे तादेर जन्य आलादा नरक तैयारी करा आछे, তাদের কেউ সেই রকম কাটা হবে। এইরকম বিভিন্ন প্রকার নরকের সম্বন্ধে যখন সুখদেব গোস্বামী বর্ণন করলেন পরীক্ষিত মহারাজ তো ভয় পেয়ে গেছেন। পরীক্ষিত মহারাজ ভয় পেয়ে গেছেন, ভয় পেয়েছেন কার জন্য? নিজের জন্য। তিনি তো হলেন নিত্য সিদ্ধ মহাপুরুষ, তিনি তো মুক্ত মহাপুরুষ, ঠাকুরের লীলা করার জন্য তিনি এসছেন ওনার সঙ্গে তার পরিকার, কিন্তু তিনি ভয় পাচ্ছেন আমাদের জন্য। আমরা তো কলিযুগের দুর্ভাগা জীব, আমরা তো পাপ ছাড়া আর কিছু কাজ বেশিরভাগ করছি না, তো আমরা এই সব পাপ দিয়ে কি করে উদ্ধার হব? সেই জন্য পরীক্ষিত মহারাজ প্রশ্ন করতে লাগলেন, বলে আর কোনো উপায় নেই কেন? কে যে জেনে বুঝে হও যা অঞ্জান রূপে হও জীব পাপ কর্ম করবেই। যেরকম এখানে মাছেরগুলো হচ্ছে, এই মশাকে আমরা কি করছি মেরে দিচ্ছি গায়ে বসছে, এটা হলো পাপ। হাঁটছি, হাঁটার সময় পিঁপড়ি গুলো পায়ে নিচে মরে যাচ্ছে, এটা হলো পাপ। তো জেনে বুঝে হোক কিংবা আনজান হোক পাপ তো করে যাচ্ছি, আর পাপ থেকে তাহলে তো নরক যেতেই হবে, তো উদ্ধার হবে কি করে? তখন সুখদেব গোস্বামী বলতে লাগলেন, বলে পাপের প্রায়শ্চিত করে নিলে ভালো, সময় থাকতে যদি কেউ প্রায়শ্চিত করে তাহলে সেই পাপ থেকে উদ্ধার হয়ে যাবে। এইবার পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন যে আগে গায়ে কাদা মেখে নাও তারপরে জল দিয়ে ধুয়ে নাও, এটা কি ভালো কথা? বলুন আপনারা, আগে গায়ে যেরকম হাতিকে দেখেছেন মহারাজ কি করে ওই হাতিকে খুব ভালোভাবে জলের মধ্যে ছান করাবে,
কিন্তু হাতি ছান করার পরে বাইরে যখন আসবে সঙ্গে সঙ্গে ধুলো নিয়ে আর নিজে গায়ে মেখে নেবে। দেখেছেন তো? ঠিক তদ্রূপ যদি আগে কেউ পাপ করে ফেলে তারপরে কি করবে? বলে প্রায়শ্চিত করে নেবে, চিন্তা নয়। এটা কি ঠিক? বলে না, এটা তো আমার কিছু ঠিক উপায় লাগলো না, আর কিছু উপায় আছে? বলে হ্যাঁ, সব থেকে সর্বশ্রেষ্ঠ উপায় তোমাকে বলছি বলছি। বলে কি? বলে কেচিৎ কেবলয়া ভক্ত্যা বাসুদেব পরায়ণা অগম ধুনবন্তি কাৎস্নেন নিহারমিব ভাস্কর। এখানে বলছেন, বলে কর্ম নয়, জ্ঞান নয়, কিছু সাধন এখানে কাম করবে না, সব থেকে সর্বশ্রেষ্ঠ সাধন হচ্ছে কেচিৎ কেবলয়া ভক্ত্যা। ওই বাসুদেব ঠাকুরের কৃষ্ণের যদি কেউ ভক্তি করে তাহলে কি হবে? বলে সমস্ত পাপ গুলো দূরীভূত হয়ে যাবে। পুরপুর পাপ যেটা করেছে মানুষের জানেন কি করে? বলে কার্তিক মাস এসছে, এইবার খুব ভালোভাবে ঠাকুরের ভক্তি করব। এক মাস মাঝ মাস সব ছেড়ে দিয়ে ওই তীর্থস্থানে গিয়ে সেখানে থাকবো, ত্রিসন্ধ্যা স্নান করব আর নিরামিষ ভোজন করে ঠাকুরের পুজো করব। কিন্তু যখন এক মাস পরে আবার বাড়ি ফিরে এসছি না, বলে অনেক দিন হয়েছে, মুখটা একদম অন্যরকম লাগছে, এবার মাস নিয়ে আসি। এক মাস যত কিছু পুণ্যকর্ম করেছে সব গেল, সব গেল, আর আবার ওই পাপ কর্ম করতে আরম্ভ করে দেয়। তো কেন? কেলে যে হৃদয়ের মধ্যে এই পাপ করার বাসনা যেটা আছে এটা শেষ হয়নি। বলে এটা শেষ হবে কি করে? বলে যদি কেউ ঠাকুরের ভজন করে। কেচিৎ কেবলয়া ভক্ত্যা বাসুদেব পরায়ণা, যদি কেউ ঠাকুর বাসুদেবের কীর্তন ভজন তার ভক্তি করে তাহলে কি হবে? যেরকম সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার দূরীভূত হয়ে যায়, হয়তো সকালে যখন সূর্যোদয় হয় আকাশে, সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যায়। ঠিক তদ্রূপ যদি কেউ ঠাকুরের ভজন করে অঘম ধুনবন্তি কাৎস্নেন নিহারমিব ভাস্কর, ওই ভাস্কর পূর্ব দিশা থেকে উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণরূপে উদয় হওয়ার দরকারও নেই, তার আভাস মাত্র ই অন্ধকারকে দূর করে ফেলে। ঠিক তদ্রূপ এই ঠাকুরের ভক্তিতে এত শক্তি, সম্পূর্ণ ভক্তি নেই যদি কেউ একবারও কৃষ্ণ নাম গ্রহণ করে। সকৃদ মানে একবারও যদি কেউ কৃষ্ণ নাম গ্রহণ করে, রাম নাম গ্রহণ করে, এক কৃষ্ণ নামে যত পাপ হরে পাপীর সাধ্যে নয় তত পাপ করে। শাস্ত্র বলছেন যদি কেউ শুদ্ধ কৃষ্ণ নাম একবারও গ্রহণ করে তাহলে সম্পূর্ণ পাপ এক পাপীর সাধ্য নয় যে তত পাপ কর্ম করতে পারবে। এক কৃষ্ণ নামের এত শক্তি সমস্ত পাপগুলোকে দূরভূত করে ফেলবে, এত শক্তি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করতে লাগলেন, বলে আপনি বলছেন ভক্তিতে এত শক্তি, কি কোনো প্রমাণ আছে? বলে হ্যাঁ, তোমাকে একটা ইতিহাস বর্ণন করে দিচ্ছি। বলে কান্যক যে দুজে কোচে দাসীপতি রজামিল নামনা নষ্ট সদাচার দাস্যা সংসর্গ দূষিত। বলছেন কন্নজ কান্যকুব্জে একটা জায়গা আছে, সেখানে একটা ব্রাহ্মণ থাকতো, তার নাম ছিল অজামিল। কি নাম ছিল? জোরে বলো, অজামিল ব্রাহ্মণ ছিল, খুব সদাচার সম্পন্ন, সমস্ত বেদ শাস্ত্র উপনিষদ সব জ্ঞান তার ছিল, খুব আচরণ সম্পন্ন ছিল, আর স্বচ্ছ শুচি সব কিছু ভালোভাবে থাকতো, সবার আদর যত্ন করতো। কিন্তু এক সময়ে বাবা ওকে বলেছে বন থেকে কাঠ আনতে, সমিধা আনতে। ওই যখন সমিধা নিতে গিয়েছিল সেই বনে একটা একটা খুব খারাপ জিনিস দেখেছে। বলে কি দেখলো? সেখানে দেখলো একটা শূদ্র বিবস্ত্র হয়ে আর একটা বেশ্যা সঙ্গে, দুই বিবস্ত্র হয়ে উল্লগ্ন হয়ে আর মদ খাচ্ছে, আর মদ খেয়ে এক দুসরার সঙ্গে মিলন করছে। সেইটা দেখে তো তার চোখটা ওই দৃশ্য থেকে সুরাতে পারলো না। ওই দৃশ্যকে দেখে যাচ্ছে দেখে যাচ্ছে, যদ্যপি পরম জিতেন্দ্রিয় ছিল, খুব জ্ঞান ছিল, কিন্তু সামনে যখন বিষয় উপস্থিত হয়েছে সে নিজের মনকে রাখতে পারলো না। আর যখন বাড়িতে ফিরে এসছে ওটাই চিন্তন করছে। ভগবান গীতাতে বলছেন ধ্যায়েত বিষয়ান পুংসা সঙ্গস্তেষু উপজায়তে, যদি কিছু খারাপ জিনিস দেখে ফেলেছো সঙ্গে সঙ্গে ওটাকে দূর করে দাও, কিন্তু যদি আমরা মনে মনে ওটা চিন্তন করে থাকি, চিন্তন করতে থাকি, তাহলে কি হবে? ওটা পাওয়ার জন্য চেষ্টা করবো। আবার খারাপ জিনিস দেখেছে ওটাই বারবার বারবার চিন্তন করছে, এইবার চিন্তন করতে করতে তার বুদ্ধিটা খারাপ হয়ে গেল। বুদ্ধি খারাপ এমন হয়েছে যে নিজের স্ত্রীকে ছেড়ে দিয়েছে,
खूब सुंदरी पतिव्रता स्त्री छिलो ब्राह्मणी ओके छेड़े दिए आर एक बार ओई बेश्यार संगे थाकछे बेश्यार हाथ थेके अमेद्य कुमेद्य माज मांस मद सब किछु भोजन करछे आर एई रकम करते करते 88 बछर पर्यंत जीवन काटलो 10 संतान होलो किंतु सबथेके छोटो संतान जे छिलो सबथेके छोटो छेले तार नाम रेखे दिलो नारायण की राखलो जोरे बोलो आरो जोरे नारायण नाम रेखेछे सुनछिलाम तो आमरा एई ठाकुरेर नामेर एतो महिमा साधुरा ओके उपदेश दिएछिलो बोल तोर सबथेके छोटो छेले आछे तार नाम नारायण राखबे बोले ठीक आछे एई बार छोटे छेले के खूब भालोबासतो छोटे छेले छेले जा होय खूब आबदार तो सब समय ओई के डाकतो बोले नारायण एई दिके आय नारायण आमार जन्य जल निये आय नारायण तुई कुई करछिस नारायण एई दिके आय सब समय नारायण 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 नाम करतो एई बार जखन अंतिम समय एसछे मृत्यु एसछे आमरा जा किछु कर्म करी काय मन आर बाकी दिए সেই জন্য তিন তিনটে জমদূতকে নিতে এসছে এত ভয়ানক স্বরূপ ছিল ওই জমদূতের তার কেশটা পুরো খড়া খড়া আর তার মুখ পুরো বাঁকা টেড়া তার হাতে জমদণ্ড নিয়ে এসছে কালো কালো বিকরাল স্বরূপ আর যখন ওই দড়িটা দিয়ে আর ওর প্রাণ শোষণ করতে যাচ্ছে সেই সময় চিৎকার করে নিজের ছেলে থেকে খুব ভালোবাসত চিৎকার করে সেখানে বলেছে বেটা নারায়ণ কি বলেছে নারায়ণ না রা য ন চারটি অক্ষর এইদিকে তিন বিষ্ণুদূত ছিল কিন্তু নারায়ণ নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে সেখানে চারটে বিষ্ণুদূত এসছে তিনটে যমদূত চারটে বিষ্ণুদূত এইবার যমদূতকে তো তারা বারণ করছে বলে কি তোমরা কি করছো এখানে তোমরা কি করছো এখানে বলে এই না আজামেটা হলো অনেক পাপি পুরো জীবন পাপ কর্ম করেছে সেই জন্য আমরা একে নিতে এসছি কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর দেখতে তোমরা কেন এসছো আর আমাদেরকে বারণ করছো কেন তোমরা কে গো তখন বিষ্ণুদূত বলতে লাগলেন বলে আমরা হলাম বিষ্ণুদূত আর আমরা এখানে এসছি কেন কে যে এই আমাদের প্রভুর নাম দেখেছে বলে প্রভুর নাম দেখেছে বলে হ্যাঁ এই পাপি নয় এই হলো পরম বৈষ্ণব আজামেলকে কি বলছেন বৈষ্ণব পরম বৈষ্ণব বলে কেন পরম বৈষ্ণব বলছো জানো না বেশ্যার সঙ্গে থাকতো মদ খাতো মাছ মাংস খাতো আর কি করলো বলে নিজের স্ত্রীকে পরিত্যাগ করে দিল তুমি বলছো এই হলো পরম বৈষ্ণব এ তো পরম নীচ পাপি বলে না না তুমি জানো নাই এখন শেষে কি বললো বলে কি বললো বলে নারায়ণ বলে নারায়ণ ও ঠাকুরের নাম ডাকে নাই ও নিজের ছেলেকে ডেকেছে নিজের ছেলেকে ডেকেছে বলে মূর্খ যমদূত তোমরা কি জানো ঠাকুরের নামের কি মহিমা আরে ওর ছেলের নাম নারায়ণ তো আগে 5 বছর থেকে রেখেছে কিন্তু আমাদের প্রভুর নারায়ণ নাম তো নিত্যকাল থেকে আমাদের প্রভুর নাম নারায়ণ নিত্যকাল থেকে সেই জন্য যখন ওই নারায়ণ নাম নিজের ছেলেকে রাখা ছিল ওই প্রথম নারায়ণ নাম জপ করার সঙ্গে সঙ্গে সমস্ত পাপ তার দূরীভূত হয়ে গেছিল এইবার বারবার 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 যে নারায়ণ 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 ডাকতো ছেলেকে ডাকতো না এটা হলো তার মালা জপ করা বুঝতে পারছেন সেই জন্য আমরা যে শুনছিলাম না গুরুদেব মুখ থেকে যদি ছেলে মেয়েদের নাম ঠাকুরের নাম নাম অনুযায়ী রাখি নারায়ণ রাম সীতা গীতা তাহলে কি হবে এমনি ডাকছি ছেলেকে কিন্তু ঠাকুরের নাম উচ্চারণ হয়ে যাবে এত সহজ উপায় ভাগবত এই ভাগবতের শিক্ষাগুলো যদি আমরা নিজের জীবনে আচরণ করি না তাহলে নিশ্চিত রূপে মঙ্গল হবেই আমরা কলিযুগের বদ্ধ জীব এমনি মালা নিয়ে তো জপ করবো কি না করবো সেটা পরের কথা কিন্তু যদি নিজের ছেলেদের নামও নারায়ণ রেখে দেয় কৃষ্ণ রেখে দেয় দামোদর রেখে দেয় মধুসূদন রেখে দেয় তাহলেও কল্যাণ হবে তাহলেও কল্যাণ হবে যমদূতকে বিষ্ণুদূত এখানে বুঝাচ্ছেন বলে ঠাকুরের নাম 4 রকম কল্যাণ করে কি করে বলে সাংকেত্যম পারিহাস্যম বা স্তোভম হেলনমেব বা वैकुंठ नाम ग्रहणम अशेष अधरम विदु खूब भालो भावे सुनो छेले मेदेर नाम जदी नारायण कृष्ण राम सीता गीता संकेत पूर्वक को जदी रखे दे ताहले ओ कल्याण होवे एक समय की होई छिलो एक जंगले 4-5 जन चोर थाकतो तारा चोरी करतो किंतु ठाकुरेर नाम निये निये चोरी करतो एटा तार माने हिंट छिलो इंडिकेशन छिलो संकेत भावे কি করে করতো বলে যদি কেউ একটা ব্যক্তি ওখান থেকে যাচ্ছে তাহলে প্রথম চোর যে ছিল সে বলতো নারায়ণ কি বলতো
মানে নর আয়ন নর আসছে এক মানুষ আসছে ওকে ধরতে হবে ঠিক আছে ওই নারায়ণ শব্দ শুনে যে দ্বিতীয় চোর আছে সে সাবধান হয়ে যেত বলে নারায়ণ নিশ্চিত রূপে কেউ আসছে আবার দ্বিতীয় চোর যে ছিল সে বলতো গোপাল কি বলতো জোরে বলো গোপাল মানে বলে দেখতে এই গোপাল গোপাল মানে যারা গোপাল না যারা গরু পালন করে তো তাদের বেশি বুদ্ধি হয় না তারা খুব চতুর হয় না মানে খুব দেখতে খুব সরল গোপাল এই দেখতে আবার তৃতীয় ব্যক্তি তৃতীয় চোর যে ছিল এই তৃতীয় চোর কি বলতো বলে বাসুদেব কি বলতো বাসুদেব মানে বাস আরম বাস নিয়ে আসো একে মেরে আর চুরি করে নিতে হবে সে বলতো বাসুদেব আবার চৌথা চোর যে ছিল সে বলতো হরি কি বলতো হরি মানে বাঁশ দিয়ে একে মেরে দাও আর যা কিছু আছে হরে নিও হরণ করে নাও চুরি করে নাও এইরকম তারা চুরি করতো এক সময় কি হয়েছে তারা এই ঠাকুরের নাম জপ করছিল এরকম বাসুদেব নারায়ণ হরি দামোদর গোপাল সেই সময় বজ্রপাত হয়েছে বজ্রপাত হওয়ার সঙ্গে সঙ্গে তারা মরে গেল পাঁচটি চোর মরে গেল কিন্তু মরে গেছে পুরো জীবনভর চুরি করতো কিন্তু ঠাকুরের নাম নিতে নিতে এত পবিত্র হয়ে গেছিল তাদেরকে ভগবত ধাম পাঠিয়ে দিয়েছে ঠাকুর নিজের ধাম চলে নিয়ে গেছেন ওদেরকে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল সেই জন্য সর্বপ্রথম বলছে বলে সাংকেত্যম সাংকেত্যম মানে যদি সংকেত পূর্বক আমি আমরা ঠাকুরের নাম গ্রহণ করি এটা কল্যাণ করবে দ্বিতীয় কি বলে পারিহাস্যম পারিহাস্যম মানে মানে উপহাস করতে করতে হাসি ঠাটা করতে করতেও যদি আমরা ঠাকুরের নাম নেই আরে এই সাধুদেরকে কিছু কাজ নেই প্রত্যেক দিন এসে হরে কৃষ্ণ করতে থাকে কিন্তু আমাদের ঘর বাড়ি অনেক কাজ আছে আমরা কেন হরে কৃষ্ণ করবো এইরকম ঠাটা করতে করতেও যদি কেউ ঠাকুরের নাম গ্রহণ করে তাহলেও কল্যাণ হবে বলে স্তবম যেরকম গান করতে করতে হেলা পূর্বক মানে অবহেলনা পূর্বক যদি কেউ নাম গ্রহণ করে রিজ ভজো ইয়া খিজ ভজো কালকে শুনছিলাম তো ওই চাষিকে দেখবেন যখন চাষ করে ধানটা এরকম ফেলে এরকম ফেলে দেয় কিন্তু বীজটা সোজা পড়ুক কিংবা উল্টা পড়ুক গাছ সোজাই হয় ঠিক তদ্রূপ আমরা ঠাকুরের নাম যে কোনো ভাবে নেই না কেন ঠাকুরের নাম এত মিষ্টি ঠাকুরের নাম এত কল্যাণকারী আমাদেরকে উদ্ধার করে ফেলবে নিশ্চিত রূপে আমাদেরকে কল্যাণ করে দেবে এত মহিমা এইবার বিষ্ণুদূত তো যমদূতকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছেন খুব মন দিয়ে শোনো বিষ্ণুদূত কি করেছে বলে যমদূতকে তাড়িয়ে দিয়েছেন আর যামেল সব কথা শুনছিল যা বাদ বিবাদ হচ্ছে যে কথাটা চলছিল আজামিল সব কথা শুনলো আর এইবার ওর জ্ঞান এসছে বলে বাবারে কোথায় আমি ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েছিলাম আর এই বেশ্যার পালায় পড়ে আমার কত সর্বনাশ হয়ে গেল এই দুর্লভ মানুষ জীবনকে আমি এইরকম নষ্ট করে ফেলেছি এইবার ঠাকুরের নামের মহিমা বুঝতে পারলাম সেই জন্য সে কি করেছে হরিদ্বার গিয়ে আর সম্পূর্ণ জীবনকে ঠাকুরের নাম জপ করতে করতে কাটালো শেষে ওর জন্য ঠাকুরের ধাম থেকে রথ এসছে বিষ্ণুদূত নিতে এসছে ওকে বিষ্ণুদূতকে প্রশ্ন করতে লাগলো বলে আপনারা আগেও এসেছিলেন আমি আপনার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম কিন্তু আপনারা আমার সঙ্গে কথা বললেন না চলে গেলেন ওখান থেকে কিন্তু এখন এসছে আমাকে নিতে এসছেন আগে কথা বলেননি কেন আগে কথা বলেননি কেন আমার সঙ্গে বিষ্ণুদূত সেই সময় বলছে বলে দেখো আগে যে তুমি কৃষ্ণ নাম নারায়ণ নাম ভগবান নাম নিয়েছিলে সেই ভগবান নাম এমনি নিয়েছিলে সে ভগবান নামের মহিমা তুমি জানতেন না আর সেই ভগবান নাম কোনো সদ্গুরু দ্বারা বা কোনো বৈষ্ণব দ্বারা তুমি নাও নেই সেই জন্য তুমি মুক্তির অধিকারী হয়ে গেছিল কিন্তু যে পর্যন্ত কেউ সাধু সঙ্গ না করে যে পর্যন্ত এক সাধুর কাছ থেকে কেউ হরিনাম গ্রহণ না করে তাহলে সে সম্পূর্ণরূপে কল্যাণ করবে না ঠাকুরের ধাম আপনারা যেতে পারবেন না হরিনাম তো নিশ্চিত রূপে কল্যাণকারী কিন্তু যদি একটা সদ্গুরু পরম্পরার মাধ্যমে আমরা যদি এই নামটা গ্রহণ করি উদাহরণ দিয়ে বুঝো পিস্তল দেখেছেন বন্দুক পুলিশ তারা পিস্তল রাখে তো ওই পিস্তল মধ্যে যে কার্তুস হয় যে গলি ওই গলিকে লোহা দিয়ে সেটা তৈরি ওই গলি যদি আমার কাছে আছে এখান থেকে নিয়ে আর কারো উপরে যদি ফেলি কাউকে মারি তাহলে কি হয় করবে কিছু ক্ষতি করবে হয়তো লোহার দিয়ে বানানো আছে সেই জন্য কিছু লাগতে পারে কিন্তু সেই গলিকে সেই কার্তুসকে নিয়ে আমি পিস্তলে দিয়ে আর তারপরে ফায়ার করছি তাহলে কি হবে মারা যাবে নিশ্চিত মারা যাবে
সেই একটাই তো গুলি হাত দিয়ে ফেললাম তখন বেশি কাজ হলো না পিস্তল দিয়ে যখন দিয়ে মেরেছি মরে গেল ঠিক তদ্রূপ ভগবানের নাম এমনি শক্তিশালী কল্যাণকারী এমনি নিচ্ছি তালে এমনি কাজ করবে কিন্তু সদ্গুরু পরম্পরার মাধ্যমে যদি কেউ ভগবান নাম গ্রহণ করে তাহলে কি হবে সে দশ গুণ বেশি সব গুণ বেশি তার মধ্যে শক্তি এসে যায় এত প্রভাব এই সাধুরা নিজের বাড়ি ঘর ত্যাগ সব পরিত্যাগ করবে যারা ঠাকুরের চরণে শরণাগত হয়ে সম্পূর্ণ রূপে সে ঠাকুরের নাম গ্রহণ করছে তাহলে সে নামে কিছু অনুভূতি হবে না যখন তার মুখ থেকে আমরা হরিনাম নেব যখন তার কাছ থেকে আমরা হরিনাম শ্রবণ করব তাহলে কি হবে তারা হরিনামও দেবে সেই জপ করার শক্তিও প্রদান করবে ঠিক আছে সেই জন্য বিষ্ণু দূত ওকে বলতে লাগলেন এইবার তুমি চলো তোমাকে ঠাকুরের ধাম নিয়ে যাবে এইদিকে কি হয়েছে মন দিয়ে শুনো এইদিকে যমদূত তারা যমরাজ কাছে গিয়েছে আর যমরাজ কাছে গিয়ে সব যমদণ্ড অস্ত্র শস্ত্র ফেলে দিয়েছে বলে রাখো আজ থেকে তোমার চাকরি আর করবো না আপনার চাকরি আমরা করবো না বলে কেন এত ডেকে ডেকে কেন কথা বলছো বলে আমরা গিয়েছিলাম একজন পাপী আজামিলকে নিতে সে আজামিলকে আমাকে কেউ নিতে দিল না চারজন কি সুন্দর সুন্দর কোথায় থেকে এসছে আমাদেরকে সেখানে থেকে তাড়িয়ে দিল কখনো এই সব রকম হয়নি আমরা যেকে নিতে যেতাম ওকে ধরে নিয়ে আসতাম কিন্তু এটা প্রথম হয়েছে যে আমাদেরকে কেউ বারণ করেছে যমরাজ প্রশ্ন করতে লাগলেন বলে মরার আগে সে কিছু বলেছিল বলে হ্যাঁ একবার নারায়ণ বলেছিল এই নারায়ণ নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে যম মহারাজ দাঁড়িয়ে গিয়েছে বলে বাবা আরো জোরে বলো না বলে কেন বলে এই ঠাকুরের নামের মহিমা তুমি জানো না यदि नामापिहरत्यशेषं गिरिप्रसारानपि पापराशि केनाप्यहो भीषण चोरेन्द्रे दृष्ट श्रुतो वा न मया कदापि আরে ঠাকুরের নামের এত মহিমা এই নাম যদি নরকে কেউ শ্রবণ করে নেবে তাহলে তো আমাদেরকে সব চাকরিগুলো ছেড়ে দিয়ে আর বসে থাকতে হবে সবার উদ্ধার হয়ে যাবে নরকে যারা পাপীরা আছে ঠাকুরের নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে তার উদ্ধার হয়ে যাবে সেই জন্য বলো না বলে ঠাকুর আমরা তো ভাবছিলাম তুমি হলে সমস্ত কর্তা ধর্তা তুমি হলে সমস্ত মালিক তুমি সর্বেশ্বর যম মহারাজ বলছেন বলে না আমি তো শুধু এই জড় জগতের মানুষের পাপ কর পাপ পুণ্য দেখি কিন্তু আমার প্রভু হলেন নারায়ণ তার নামের এত মহিমা তুমি নিজে দেখে এসছো যমদূত প্রশ্ন করতে লাগলেন তাহলে তো আমরা আরো ঝলমেলায় পড়ে গেছি আইবার বলো কাকে নিয়ে আসবো কাকে ছাড়বো কেন কি যে আমাদের তো এটাই কাম নিয়ে যেতে হবে আবার যদি কাউকে নিতে যাই কেউ বারণ করে আবার সেখান থেকে পিটাই খেয়ে পুনঃ আসতে হবে সেই জন্য আমাদেরকে বলে দাও একটা ফর্দ করে দাও চার্ট বানিয়ে দাও কাকে আনবো কাকে ছাড়বো সেই সময় যম মহারাজ খুব সুন্দর উত্তর দিচ্ছেন বলে জীবান ভক্তি ভগবত গুণ নাম ধেয়ম চেতশন স্মরতি যচ্চরণারবিন্দম কৃষ্ণায় নো নমতি যচ্ছিরেকদাপি তান আন্যধ্বমাসত অকৃত্য বিষ্ণু কৃত্যান যম মহারাজ বলছেন বলে চাট বানিয়ে দিচ্ছি মন দিয়ে শোনো কাকে আনবে কাকে ছাড়বে বলে কাকে বলে জীবান ভক্তি ভগবত গুণ নাম ধেয়ম যারা মানব জীবন পেয়ে এই জিহ্বা দিয়ে কৃষ্ণ দামোদর রাম গোবিন্দ বলেনা সেই পাপীদেরকে ধরে নিয়ে আসো জীবান ভক্তি ভগবত গুণ নাম ধেয়ম বলে আর কি বলে চেতশ্চ ন স্মরতি য চরণারবিন্দম যে মনে মনে ওই ঠাকুরের চরণ কমলকে স্মরণ করে না সেই পাপীদেরকে ধরে নিয়ে আসো বলে আর কি বলে কৃষ্ণায় নো নমতি য ক্ষীর একদাপি যারা ঠাকুরকে দেখে তার ভক্তকে দেখে নিজের মাথাটা নোয়ায় না ওদেরকে প্রণাম করে না সেই পাপীদেরকে ধরে নিয়ে আসো তান আনিয়া ধমা অসত তারা হলো অসত তারা হলো অধম বিষ্ণু কৃত্যান আমাদের টিকাকাররা বলছে বলে বিষ্ণু কৃত্যান অর্থ কি বলে যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হননি এই বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হওয়ার এত মহিমা যম মহারাজ স্বয়ং বলছেন বলে তান আন্যধ্বমা অসতো অকৃত্য বিষ্ণু কৃত্যান যারা বিষ্ণু কৃত্য করেনি বলে বিষ্ণু কৃত্য অর্থ কি বলে তিনটে জিনিস একটা সদ্গুরু চরণাশ্রয় করলে আপনি তিনটে জিনিস পাবেন বলে কি কি
बोले ललाटे तिलक जरा सदगुरु चरण आश्रय करे छे शास्त्र बोलचे चारटे वैष्णव संप्रदाय आछे चारटे वैष्णव संप्रदाय यदि केओ वैष्णव संप्रदाय ते दीक्षित होय ताले ठाकुरेर काछे जेते पारबे किंतु एमनी असत संप्रदाय एइदिके सेइदिके जे एइबार कलियुगे जे नूतन नूतन संप्रदाय बेर होच्छे सेखान थेके यदि केओ गुरु करे फेले बोले कखनो आमार काछे आसते पारबे ना शास्त्र बोलचेन बोले अवैष्णव मुख उपदिष्टेन मंत्रेण निर्यम ब्रजे यदि केओ अवैष्णव गुरु धारण करे नियेछे बोले से मंत्र किछु काज करबे ना से मंत्रेर मध्ये किछु शक्ति नेई जेरकम बुझार चेष्टा करो आमरा होलाम ब्रह्म मार्ग गौड़ी संप्रदाय थेके আমাদের সম্প্রদায় এমনি নেই কোথায় থেকে প্রকট হয়ে গেছে সর্বপ্রথম আমরা যে মন্ত্র জপ করি এই মন্ত্রটা কৃষ্ণ ঠাকুর সাক্ষাৎ সর্বপ্রথম দিয়েছেন ব্রহ্মাজিকে ব্রহ্মার কাছ থেকে আবার এসছে নারদ নারদ থেকে ব্যাস ব্যাস থেকে শুক এইরকম গুরু পরম্পরা মাধ্যমে আমাদের গুরুবর্গ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ ভক্তি বিধান শ্রী বামন গোস্বামী মহারাজ এইরকম সদ্গুরু পরম্পরা মাধ্যমে আমাদের কাছে আসছে কিন্তু এখন লোকরা কি করছে বলে নূতন কোথায় থেকে গুরু জন্ম নিয়ে আর নিজের মন্ত্রটাও সৃষ্টি করে ফেলেছে মহাপ্রভু বলছেন বলে না গড় যে নবাইল নাম সেই নাম নাও আর সব ছড়া নাম দূর রেখে দাও সদ্গুরু পরম্পরা পরম্পরা মাধ্যমে যে শুদ্ধ মন্ত্র আমরা পাচ্ছি সেই মন্ত্রটাই কাজ করবে আর কোনো মন্ত্র কাজ করবে না সেই জন্য কি করতে হবে বলে বিষ্ণু দীক্ষা নিতে হবে চারটি বৈষ্ণব সম্প্রদায় যে আছে ওই বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে দীক্ষিত হয়ে ঠাকুরের ভজন করতে হবে আর সেই চারটি বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে তিনটি চিজ আপনি কমন দেখবেন তিনটে জিনিস বলে কি কি বলে সর্বপ্রথম হলো এই উর্দু পুণ্ডর তিলক এই তিলককে সাধারণ মনে করো না এমনি লাগিয়ে দিলাম না এই তিলকটা হলো সাক্ষাৎ ব্রজধূলি ব্রজধূলি এই ব্রজধূলিকে কৃষ্ণ তার মাথায় ধারণ করেন কৃষ্ণ এই ব্রজধূলি দিয়ে ছান করেন এক সময় দ্বারকায় কি হয়েছিল ঠাকুর জ্বর আর মাথায় ব্যথা হচ্ছে ঠাকুরকে এইবার নারদজি এসছেন নারদজি প্রশ্ন করতে লাগলেন বলে ঠাকুর আপনার নাম নেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত দুঃখ বিপত্তি পালায় আর আপনি কি এখন মাথায় ব্যথা জ্বর নিয়ে বসে আছেন কি লীলা এটা বলে সত্যি সত্যি আমার মাথায় খুব ব্যথা বলে ঔষধটা কোথায় পাবো বলো কি দিয়ে দূর হবে বলি যদি আমার কেউ শুদ্ধ ভক্ত আমাকে চরণ রজ দেয় চরণের ধুলো দেয় ওই চরণ ধুলো মাথায় লাগিয়ে আমার মাথায় ব্যথা ঠিক হয়ে যাবে বলে নারদ আমি শুনেছি তুমিও আমার খুব বড় ভক্ত তোমার চরণ রজ দাও দেখি নারদ বলতে না বলে বাবা রে বাবা আপনি হলেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আপনাকে আমার চরণ রজ দিয়ে কি আমি নরকে যাব আমি দেব না বলে তাহলে আর অনেক ভক্ত আছে তাদের কাছ থেকে নিয়ে আসো আমার পটরানি গুরু আছে তাদের কাছে নিয়ে আসো 16,108 পটরানি ছিল তার কাছে গিয়েছেন বলে ঠাকুরের এরকম এরকম ব্যথা হচ্ছে চরণ রাজ চেয়েছেন বলে তিনি হলেন আমাদের পতি ওনাকে চরণ রাজ দেব না নারদজি ঘুরতে ঘুরতে পুরো ব্রহ্মাণ্ড ঘুরে নিলেন কেউ চরণ রাজ দিল না শেষে আবার এসে ঠাকুরকে বলছেন বলে ঠাকুর কোথায় পাই নেই কেউ দিচ্ছে না সব ভয়েতে বলছে নরক যেতে হবে আমরা দেব না বলে ব্রজ দিকে গিয়েছিলাম ব্রজ গিয়েছিলে বলে ব্রজে কে থাকে ব্রজে আপনার ভক্ত কে বলে নারদ একবার গিয়ে দেখো সেখানেই আমার প্রকৃত ভক্ত সেখানেই আমার গোপীরা গোয়ালরা তারাই হলো আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত গিয়ে দেখো একবার নারদজি এসছেন ব্রজে এই এই রকম কথা আছে ঠাকুর মাথা ব্যথা আর চরণরাজ চেয়েছেন ভক্তদের গোপীরা বলতে লাগলো বলে বস্তা বস্তা এনেছো কি না বলে বস্তা বলে হ্যাঁ তারা পাটা ঘুষে ঘুষে আর চরণরাজ বের করে আর পুরো বস্তা ভর্তি করে দিয়ে দিয়েছে নারদকে নারদজি বলতে লাগেন বলে সত্যি সত্যি তোমরা মূর্খ তোমরা ওই গুটে করতে করতে তোমাদের বুদ্ধি খারাপ হয়ে গেছে আরে তুমি কোথায় ঠাকুরকে নিজের চরণরাজ দিচ্ছ জানো নরক যেতে হবে বলে নারদ আমাদের প্রভুকে কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না নিজে নরকে যদি যেতে হবে কোনো অসুবিধা নাই এক জন্ম নাই কোটি কোটি জন্ম আমরা নরকে যাওয়ার জন্য রেডি কিন্তু আমাদের প্রভুর মাথা ব্যথা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল এই ব্রজবাসী ভক্তরা হলো সর্বশ্রেষ্ঠ এই চরণ ধুলি নারদজি যখন ব্রজ থেকে দ্বারকা নিয়ে এসছেন সেখানে ঠাকুরকে ছান করা হলো এই চরণ রজ দিয়েই ঠাকুরের মাথার ব্যথা দূর হলো
সেই জন্য এই চরণরাজ দিয়ে যখন ঠাকুর নিজে অভিষিক্ত হন তাহলে আমরা এই চরণরাজকে মাথায় ধারণ করব না কেন? আমরা কি ঠাকুর থেকে বেশি বড় হয়ে গেছি? দেখবেন দুর্গা কালী গণেশ যত দেবী দেবতা দেখবেন সবার মাথায় তিলক আছে, আছে কি না? সবাই এইরকম ঊর্ধ্বপুণ্ড তিলক ধারণ করেন, কিন্তু আমরা এই তিলক লাগাতে গেলে লজ্জা পাই। আমরা তো তার থেকে বেশি বড় হয়ে গেছি, তো সেই জন্য লজ্জা পাই। এই তিলককে সাধারণ মনে করবে না। শাস্ত্র বলছেন ঊর্ধ্বপুণ্ড্রম ঋজুম সৌম্যম সচ্চিহ্নম ধারয়েত যদি স চণ্ডালোপি শুদ্ধাত্মা পূজ্যেব সদা দ্বিজ। আরে চণ্ডাল কুলে কেউ জন্ম নেয় না কেন, যদি এই তিলক ধারণ করে তাহলে সেও পূজ্য হয়ে যাবে, ব্রাহ্মণের মতো পূজ্য হয়ে যাবে। সাইন্টিফিক রিজনও আছে এর পিছনে অনেকগুলো, সময়ের অভাব সেই জন্য আমি তাড়াতাড়ি শেষ করছি। তো সর্বপ্রথম জিনিসটি কি? তিনটে জিনিস বলেছিলাম তো, সর্বপ্রথম কি? এই তিলক, ঊর্ধ্বপুণ্ড তিলক। দুটো জিনিস কি হলো? সেকেন্ড নাম্বার বলে গলায় এই তুলসী কমালা, গলায় তুলসী কণ্ঠী। এই তুলসী কণ্ঠীর এত মহিমা দেখুন। তুলসীর এমনি আমরা তো তুলসীকে পুজো করি, ভারতীয় সভ্যতায় তুলসীর পুজো হয়, কিন্তু সায়েন্স যদি পড়ে দেখবেন তুলসীর এতগুলো মেডিসিনাল বেনিফিটসও আছে, ঔষধ রূপেও এই তুলসী কাজ করে। তুলসী পাতা যদি কেউ প্রত্যেক দিন খায় কখনো ক্যান্সার হবে না। এই রামদেব বাবার করোনেল যেটা বের হয়েছে না, করোনেল করোনার ঔষধ, দেখবেন 80% ওর মধ্যে তুলসী আছে, এত মহিমা তুলসী। যতগুলো আপনি দেখবেন আঙ্গন, আমরা বাড়িতে কি করি, আঙ্গনে ওই তুলসী গাছ লাগাই, কেন? ওই তুলসী গাছ তুলসী পাতার মধ্যে এত শক্তি, সেখানে পাশে যতগুলো হার্মফুল ব্যাকটেরিয়া থাকে না, সে হার্মফুল ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে, এত শক্তি তুলসী গাছ। আমরা আজ গলায় এই যে তুলসী মালা পড়ি, এই তুলসী মালা যখন পড়ছি তাহলে কি হচ্ছে, যা কিছু আমরা খাচ্ছি এই তুলসী মালাকে স্পর্শ করে ভিতরে যাচ্ছে, যা কিছু বাণী বলছি সেই বাণীও তুলসী মালা দিয়ে স্পর্শ করে আর পবিত্র রূপে বের হচ্ছে, এত মহিমা তুলসী কণ্ঠী। কিন্তু যারা তুলসী কণ্ঠী পড়ছেন না, সাবধান, মাঝে মাঝ পেঁয়াজ লসুন এইসব গ্রহণ করতে নেই। তুলসী কণ্ঠী গলায় পড়লে এই খারাপ জিনিসগুলো গ্রহণ করতে নেই, আর তুলসী কণ্ঠী একটা সদ্গুরুর মাধ্যমে এটা গ্রহণ করতে হবে, নিজে থেকে বাজার থেকে কিনে আর পড়ে নিলাম এরকম না, গুরুদের কাছ থেকে নিয়ে তুলসী গলায় তুলসী মালা পড়তে হবে। প্রথম হলো তিলক, তৃতীয় দ্বিতীয় হলো এই তুলসী মালা, আর তৃতীয় জিনিস হলো ঠাকুরের নাম, এটা হলো সব থেকে সর্বশ্রেষ্ঠ। দেখুন ঠাকুরের নামের আমরা তো কত মহিমা শুনেছি, বিষ্ণু কৃত্যান অর্থ কি বলে, যদি কেউ এই তিনটে জিনিস পালন করে, এই তিনটে জিনিস যদি কার কাছে থাকবে তাহলে নিশ্চিত রূপে সে আমার ধামে আসবে। উদাহরণ দিয়ে সন্ত বুঝান, যেরকম যদি কেউ বিদেশে যেতে চায়, যদি কেউ বিদেশে যেতে চায় তাহলে তিনটে জিনিস দরকার হবে, বলে কি কি? বলে পাসপোর্ট দরকার, ভিসা দরকার আর টিকিট। ঠিক তদ্রূপে আমরা এক দেশ থেকে দুসরে দেশ যাওয়ার জন্য তো পাসপোর্ট ভিসা টিকিট দরকার, যদি ঠাকুরের ধামে যাব সেখানকার জন্য টিকিট ভিসা নাই? বলে সেখানকার জন্য আছে। বলে কি কি? বলে এই লালাটে যে তিলক আছে না, এটা হয়ে গেল পাসপোর্ট। কি হলো? লালাটে তিলক হলো পাসপোর্ট, গলায় তুলসী মালা হয়ে গেল ভিসা, আর ঠাকুরের যে নাম জপ করছি এই নাম জপ করা হলো টিকিট। টিকিট যত বেশি বেশি নাম জপ করবেন বিজনেস ক্লাস পাবেন, যদি কম নাম জপ করেন তাহলে ইকোনমিক ক্লাস, ঠিক আছে? এইবার আপনি চয়ন করে নেন কিভাবে যেতে চান। সেই জন্য এই তিনটে জিনিস হওয়ার খুব দরকার। আপনারা ভাগবত কথায় আসছেন, নিশ্চিত রূপে এখান থেকে এই তিনটে জিনিস নিয়ে যাবেন নিজের জীবনে, এই তিনটে জিনিস নিয়ে আর ভজন করতে থাকবেন, ঠিক আছে? গৌর প্রেমানন্দে হরে হরি বল। তালি বাজাও জোরে করে। আমাদের এই বিদেশ প্রভু বাংলা ভালো বলতে পেরেছে, হ্যাঁ, কারণ হাত উঠাও দেখি কারণ বুঝতে পারছে, হ্যাঁ বুঝতে পারা মানে কি, ইনি যদি বিদেশ থেকে এসে গলায় তুলসী মালা তিলক ধারণ করে, আমরা কি জানা কি করতো, আমার সব বিদেশ জিনিসকে আমরা সব তাকে চেষ্টা করি ওটা যদি অনুকরণ করি, তাদের মতো খাওয়াবো, তাদের মতো পড়বো, তাদের মতো থাকবো, হ্যাঁ তাদের মতো, কিন্তু ওরা দেখো ওইগুলো ছেড়ে ছেড়ে দিয়ে আমাদের ভারতে এসে আমাদের গলায় মালা তিলক নিয়ে কি করছে, গোবিন্দের নাম করছে, কেন দেখছো ওখানে সুখ শান্তি নেই, হ্যাঁ উপর থেকে যত চাকচিকে দেখলে কি হবে, কিন্তু উপরে খালি যদি আপনি গুগল খুলে দেখবেন না আমেরিকার কি অবস্থা দেখবেন,
80% लोग रात्रिते औषध ना खिए घुमाते बरना डिप्रेशन डिप्रेशन हो रहा सब हैं ए जने यदि अपनी सुख शांति पेते जान की करता हवे हमारे भारतीय संस्कृति ग्रहण करता हवे और भगवान रे भजन करता हवे ठीक है हां अपना तेरे आमे एक छोटा कहानी सुनास मन दे सुनवा के जे बलाई माला तिले कर कथा बोलले ना एरे कतो महिमा मन दे सुनवे इटा होलो पद्म पुराण रे कथा मन दे सुनवा बोले एक समय की होय छे दू जना पति पत्नी छलो ब्राह्मण और ब्राह्मणी की छलो ए कथा बोलबे ना ब्राह्मण और ब्राह्मणी छलो ओ जे ब्राह्मणटा छलो ना अत्यंत पतिव्रतनार प्रत्येक दिन पति ने पाद हुए तिनी जल पान करे पति के आरती करे पति की सेवा करे और पति जगन घुमाए ना और पाट आउट पे हैं पद सम्मान करे पति के ना खावे खावे ना को पति व्रत नारी एक दिन की हो जब पति को ना बाहरे काजे किए चे बाड़ते पत्नी चिलो एक समय नारद ऋषि तिनी ऐसे कैसे नारद जगन नारद ऋषि ऐसे उनार खूब पूजा करे छे उना के बसी आरती करे छे खूब सम्मान करे छे आर तेरी नारद के तने रामना बामना करे तेरी नारद के तेरी भोजन करे छे जोगन नारद भोजन करे तेरी देखे और माथा है ना मन दे सुना और माथा है तिलक तुम नहीं गला दे तुलसी माला और नहीं जोगन नारद तेरी देखे चने माने की तेरी विष्णु मंत्र ते तेरी दीक्षा ग्रहण करे नहीं ऐ जने गलाते तिलक आर गले गलाते माला नहीं बोले आमी एक तो अवैस नवरी हाथे आमी आगे आज ये अन्नटा भोजन कर ला जे गुरु मंत्र नहीं नी जे कृष्ण मंत्र नहीं नी तारा हाथे भोजन कर ला आमर धर्म कर्म गुलो से सोई गल ऐ जने जे वैष्णवरा ना सबारे हाथे पता बोल बरा ऐ जने वैष्णवरा ना जार तारा हाथे खाए ना विस्तार चंद तो एक बार तीनी की कर चंद संगे से भूमि करती है भूमि करना भीतर तक सो बेर कर दिए छे बोले हमार धर्मटा पूरा नष्ट होई गे छे आज ओई जे ब्राह्मणटा छिलो दुखी होई गे छे बोले हाय रे बाड़ी ते आज के साधु गुरु वैष्णव एलो ताके रान्ना कर दिला कि तू गला ते तुलसी माला तिलक नहीं एई जने तिनी भूमि कर दिले तबन तिन नारद चरणे क्षमा दिए छे बोले नारद बाबा तब आपने हमके दीक्षा मंत्र तो दी तखन नारद तिन दिन की कर छे ने गलाय तिनी तुलसी माला दिए छे ताकि तिलक दिए छे एरक ने तिलक फोटा पड़ला ना शास्त्र तिलक फोटा पड़ार नियम ने बोले ऊर्ध पुंडर धर्म तो ऊर्ध पुंडर ऊर्ध पुंडर माने जिनी भगवान ने काछे नी जावे एरक भावे तिलक ता लगाता है देखबे ने गोपी ते देखबे ने राम के देखबे नारायण के देखबे हनुमान के देखबे किरक में तिलक ता छे ऊर्ध पुंडर बोले सोपा कॉपी यदि चंडाल होय यदि ऊर्ध पुंडर तिलक धारण करना भगवान को जब मम लोक महियते वो अमर का चास एकन काके ऊर्ध पुंडर तिलक बलाई तुलसी माला दिए छे दीक्षा मंत्र दिए छे जन दिए छे ए बार तिन रान्ना बान्ना कर छे मायरा पिछने जरा आछे कथा बोल लेना कथा के बोल लेना ऐ जने तिनी बलाई माला तिलक दिए छे आबार तिनी रान्ना कर छे तार जने नारद जने रान्ना करे ठाकुर के भोग लागिए दिए छे नारद ऋषि प्रसाद दिए छे बोले छे गुरुदेव के उपदेश आ छे बोले देखो एकटा उपदेश आ छे जरा ए दीक्षा मंत्र ग्रहण करे नहीं तो तेरे हाथे तुम खावटा खा बिना तादर के एक तादर थे के दूर था गे आज यदि कोनो विशेष दरकार हवे आमा के स्मरण करबे हम चले आसे एकनो पति हसे जण बाड़ी ते पति हसे नादी जी करतो वही पाए इनी जॉल दिए पाए तक कहीं देखो इधर कहीं बोले चे जब दरकार है हमें डाक में आसुब तब ना तिनी की कर चल गुरुदेव के स्मरण कर चल बोले गुरुदेव हमार पति देव तिनी स्मरण कर चल तो हम भागो बोले एक ना पितृ पक्ष चल चे एक पितृ पक्ष की दीक्षा मंत्र नहीं बे वो जाने यदि दीक्षा मंत्र नहीं हमारे संग बस जे आड्डा मारे बार आड्डा मारे बिना गल्प करे बिना दूर धागे बे दीक्षा मंत्र नहीं ले बोले एखन की दीक्षा मंत्र नहीं बे तुम एखन की मरिया छो है तुम मरिया छो तारातारी भजन करा की दरकार एक तो थेमे जाओ एखन पर नहीं बे और माथा कना खराब कर दिए छे देखबे ना सत्संगे स्वर्गवास अति संगे सर्वनाश आ देखबे
জীবনটাকে খারাপ করতে বেশি সময় লাগে না কিন্তু ভালো বানাতে অনেক কষ্ট লাগে। এখন ও বুদ্ধিটা খারাপ করে দিয়েছে, তখন বলছে গুরুদেব আমি কিছুদিন পারি না, দীক্ষা মন্ত্রটু কিছুদিন পারি নেব। যখন বলেছে এখানে কি হয়েছে, ও দীক্ষা মন্ত্র নিল না, এখন কিছুদিন পরে তাদের মৃত্যু হয়েছে। এই বাচ্চা বসো ওখানে, এই জন্য কিছুদিন পরে ওখানে তিনি মৃত্যু হয়েছে। যখন মৃত্যু হয়েছে কি হয়েছে জানেন তো, শিব ঠাকুর তিনি পার্বতীকে বলছেন, মন দিয়ে শোনো, বলে বিষ্ণু দীক্ষা বিনা যে নাধিকারে কথা শ্রবে, বলে পশু জনি আপনার। শিব বলছেন পার্বতী যদি এই জীবনে দীক্ষা মন্ত্র কেউ গ্রহণ না করে, শিব বলছেন যে সত্যম শিবম সুন্দরম, কাকে বলছেন, দেবী দেবী মহাদেবী তিনি বলছেন, বলে পার্বতী এই জীবনে যদি কেউ কৃষ্ণ মন্ত্র এইরকম হতো দেবী মন্ত্র ওই মন্ত্র ওর দ্বারা হবে না, বিষ্ণু মন্ত্র নিতে হবে, বৈষ্ণব থেকে শিব ঠাকুর নিতে হবে, বৈষ্ণব মন্ত্রতে দীক্ষা নিতে হবে। যদি এই জীবনে কেউ বিষ্ণু মন্ত্র দীক্ষা না হয় পশু জনিম আপনার, আগের জন্মে ও পশু জন্ম হয়ে জন্মে, কেননা আমাদের এই যে শরীরটা হলো ক্ষিতি জল পাবক গগন সমীরা পঞ্চ রচিত ইয়ে অধম শরীরা, ইয়ে শরীরের মধ্যে ভিতরে কিছুই নেই, ওই পায়খানা পরিসরা পুজ রক্ত আছে, কার পেট ফেট দেখে কিন্তু সব আলিয়ে যাবে, একটু বিউটি পার্লার লিখে ভালো করে সেরে আছো, 10 মিনিট রৌদ্রের মধ্যে আসো, তোমার রোম রোম থেকে দেখবেন গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, সকালে উঠে দেখো মুখ থেকে গন্ধ, নাক থেকে গন্ধ, সব দেখা নিচে থেকে তো গন্ধই গন্ধই, সব খারাপ জিনিস বেরো। এই জন্য বলছে এটা হলো অপবিত্র শরীর, কিন্তু শরীরটা পবিত্র কি করে হবে, গুরু মন্ত্র নিলে তবে শরীরটি পবিত্র হবে। কে বলছে, শিব ঠাকুর বলছে। এখন দেখুন কি হয়েছে, ওই মেয়েটি দীক্ষা মন্ত্র নিয়েছে, এই জন্য আগের জন্মে ও বিদর্ভ দেশে রাজকুমারী হয়ে জন্ম নিয়েছে, আর এত সুন্দর না বিশ্ব সুন্দর মিস ইউনিভার্স হয়ে জন্ম নিয়েছে, সারা দুনিয়া রাজা থেকে পেতে যায়, আর কি ভক্তি তার মধ্যে ভাবনা, কেন ভক্তি কখনো ছোট হয় না। এই জন্য মীরা বলছেন, বলে দিন দিন বড়ত সবায়ো পায়ো জি মেনে রাম রতন ধন পায়ো পায়ো জি মেনে রাম রতন ধন পায়ো। ভগবানের ভক্তি কোন কম হয় না, প্রত্যেক জীবনকে বেড়ি আসে, হ্যাঁ সুধরে সঙ্গে আসে। এই জন্য ওটা রাজকুমারী হয়েছে, কিন্তু ওর পতি হাতি জন্ম হয়েছে, ওর পতি হাতি জন্ম নিয়ে জন্ম নিয়েছে। এখন মেয়েটার রাজকুমারী স্বয়ম্বর সভা হয়েছে, বড় বড় রাজারা সই স্বয়ম্বর সভা এসে কেন দেখতে খুব ভালো ছিল। এখন ওকে বরমালা দিবে, যখন বরমালা নিয়ে দেখছে না, ওই রাজ্যেতে ওর পতি হাতি হয়ে জন্ম দিয়েছে, কি হয়ে জন্ম নিয়েছে হাতি, হাতি হয়ে ওই সামনে দেখে না, ওই সামনে দেখে ও হাতিটা দাঁড়িয়ে আছে, আর আগের জন্ম তো ভজন করেছিল, ও ভজন সত্যিতে বুঝতে পারছি তো আগের জন্মার পতি, কিন্তু এই অসৎ সঙ্গ পড়ে গুরুদেবের থেকে দীক্ষা মন্ত্র নেইনি বলে হাতি হয়েছে। তখন ও কি করছে, মালাটা নিয়ে না ওই হাতির গলায় দিয়ে দিয়েছে, যখন হাতির গলায় দিয়েছে আর রাজা গুলো না জোর জোরে হা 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 করে হাসতে আরম্ভ করে, দেখো এত সুন্দর সুন্দর রাজা আছে, এত সুন্দর সুন্দর রাজা আছে, আর দেখো মালাটা কার গলায় দিয়েছে, হাতির গলায় মালা দিয়েছে। এখন রাজা দুঃখী হয়ে গেছে, বলে রাজকুমারী কি হলো, তুমি এই মালাটা তুমি হাতির গলায় কেড়ে দিলে, এখানে এত সুন্দর সুন্দর রাজকুমার কুমার আছে। বলে বাবা আগের জন্মে ইয়ে আমার পতি ছিল, আমি নারদ থেকে দীক্ষা মন্ত্র নিয়েছি বলি আমি রাজকুমারী হয়ে জন্ম নিয়েছি, ভক্ত হয়ে, আর আমার পতি না অসৎ সঙ্গে তো দীক্ষা মন্ত্র নেয়নি, এই জন্য ও হাতি ওই জন্ম নিয়েছে, ই আমার আগের জন্মের পতি। বলে এখানে কি হবে, বলে আমার গুরুদেব বলেছে যদি কখনো দরকার হয় আমার ডাকিলে আমি আসবো। বলে ডাকো গুরুদেবকে, এখানে নারদকে তুমি ডেকেছেন, বলে গুরুদেব আপনি কৃপা করে আসুন, এইদিকে তাকাও, বলে গুরুদেব আপনি কৃপা করে আসুন। এখন সঙ্গে সঙ্গে নারদ তিনি প্রকট হয়ে গেছেন, বলে গুরুদেব আমার পতির উপরে কৃপা কর, ই অসৎ সঙ্গে দীক্ষা নেইনি বলি হাতি জন্ম হয়েছে, আমার পতির উপরে কৃপা করুন। নারদ তখন ওর মাথায় হাত রেখেছে আর তিনি মানুষ জন্ম নিয়েছে।
जन मानुष जन्म ले छे आबार नारद भगत नी दीक्षा मंत्र तो ग्रहण करे आबार तेनी सही भगवान रे धाम के गमन करे निताई गौर प्रेमानंदे বলছেন এই জেনে কি করতে হবে আমাদের কৃষ্ণ মন্ত্রে না দীক্ষা নিতে হবে সদগুরু থেকে আর এই রকমে আমরা কিরকম গুরু পজিশন তো যেখানে গেলে সব কিছু করা যাবে সব কিছু খাওয়া যাবে আর গুরুটাও হয়ে যাবে না যদি বাস্তব রূপে যদি মন্ত্র নিতে হয় কোথা থেকে নিতে হবে সদগুরু থেকে খারাপ জিনিস ছাড়তে হবে যদি কোন ভালো ডাক্তারের কাছে যান না যদি ভালো ঔষধ দিয়ে বলে তো ঔষধটা ভালো দিছি পথ্য সঙ্গে খেলে রোগটা তোমার ভালো হবে বুঝতে পারছেন তো এই জন্য সদগুরু থেকে মন্ত্র শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায় থেকেই মন্ত্র নিতে হবে এই জন্য যেখান থেকে মাছ খাওয়া গুরু গুরুদেব নিজেই মাছ খায় মন্ত্র নিয়েছে যার কাছ থেকে নিজেই মাছ খায় মাংস খায় কোন বিচারধারা কিছুই নেই যত অসৎ কর্ম করে তার দীক্ষা মন্ত্র নিয়েছে ওই মন্ত্রতে কল্যাণ হবে না এই জন্য শাস্ত্র বলছে অবৈষ্ণব উপদেশ মন্ত্র নিরম ব্রজে যদি অবৈষ্ণব থেকে মন্ত্র গ্রহণ করে নরকে যেতে হবে বলছে বলে কি করতে হবে আগে জানে না কিছু জানে নাই পর জ্ঞান হলো দেখো শাস্ত্র বলছে পুনশ্চ বিধি নাম সামগ্র আবার বিধি বিধানের সঙ্গে গ্রহায়েত বৈষ্ণবাত গুরু পরে বৈষ্ণব গুরুটা নিতেই হবে পরে বৈষ্ণব গুরু তোমাকে গ্রহণ করতে হবে শাস্ত্র বলছে গুরু ত্যাগ করতে নেই কিন্তু শাস্ত্র বলছে গুরু ত্যাগ করতে হবে এজন্য এখানে শুনবে কি করে বলি মহারাজ কি করে তিনি গুরু কো ত্যাগ দিলেন কেন তিনি অসৎ মার্গের কথা বলেছে এই জন্য গুরু কে তিনি ত্যাগ দিলেন হ্যাঁ এই জন্য আপনারা চেষ্টা করবেন দীক্ষা মন্ত্র নিয়ে গুরুদেব থেকে হরি নাম নেবেন ঠিক আছে এবার হাত তুলে বলো বলো হরে কৃষ্ণ ভগবান কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে যার বামন দেব নিয়ে আসবে না হ্যাঁ এখন ভগবান বামন দেব আসবেন তারপরে গোপাল জন্ম নিবেন এক মিনিট আমার পিছনে একটু তালি দিয়ে একটু গোবিন্দের নাম করুন আমার সঙ্গে সঙ্গে বলো আগে তালি দিবেন বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে যদি কেউ গোবিন্দের নাম নিয়ে ওর তিনটা কাজ হয়ে যাবে কয়টা কাজ হবে বলতে পারবে কি কি যখন কোনো প্রশ্ন করা হয় না সব চুপ হয়ে যায় আপনারা এই কানে শুনে অন্য কানে সব বের করে দিয়েছে
বলে একটা কাম বলো তো তিনটা কাজ বলছিলাম একটা কে বলবে হাত তুলো হে ভগবান সব সব হজম কর দিয়েছে হে ভগবান সব প্রথম কাজ হলো জব মহারাজ চিত্রগুপ্ত কে ডাকে যিনি আমাদের সমস্ত জীবন কে রেকর্ডিং করছে যদি কেউ গোবিন্দের নাম কর গিয়া হে চিত্রগুপ্ত কে ডাকে বলে এর নাম টা কাটে খাতা থেকে কেটে দাও বলে কেন বলে গোবিন্দের নাম লিখে আর কখনো নি নরকে আসবে না তালি বাজাও সব তালি বাজাও সব দ্বিতীয় কাজ দেখি মনে করে দিন বলে দ্বিতীয় কাজ দেখি গোলক বৃন্দাবনে রাধা রানী দেখি নিজের সখী কে বলে বলে রেজিস্টার টা নিয়ে সের নাম টা কেন লিখে দাও বলে কেন বলে এই যে গোবিন্দের কৃষ্ণের নাম নিচে আর কখনো নরক না গিয়ে সিধা গোলক বৃন্দাবনে আমার দাসী হয়ে আসবে আর তৃতীয় কাজ দেখি ব্রহ্মা লোকে ব্রহ্মা ব্রহ্ম লোকে ব্রহ্মা দিনী আর তিনি থালাটা সাজাতে আরম্ভ করে দেন বলে কেন বলে গোবিন্দের নাম নিচ্ছে যখন ও ভূর ভূগ লোক হয়ে যখন ব্রহ্ম লোক পার হবে আমি তার মাঝখানে কি করব আমি তার আরতি করব তার আমি আরতি করব এত মহিমা যদি গোপীদের নাম দিয়ে বুঝতে পারছেন তো এই জন্য ভগবান কপিল দেব নিজের মা কে বলছেন কি বলছেন বলে অহো বত সপোচ তো গরিয়া ভগবান বলছেন যারা এই গোবিন্দের নাম তো গ্রহণ করে তাতে বলে অহো অহো মানে কি আশ্চর্যের কথা কত বড় আশ্চর্যের কথা তিনি এই গোবিন্দের নাম কে তিনি জপ করছেন ভগবান বলছেন মা যদি কেউ এই জীবনে গোবিন্দের নাম জপ করে জানো আগের জন্ম ও চারিটি কাজ করে এসছে কয়টা কাজ করে এসছে কি কি বলো মানে নেই প্রথম কাজ হলো পৃথিবীতে যত তীর্থ আছে সব তীর্থ ঘুরা হয়ে গেছে দ্বিতীয় কাজ হলো যত বড় বড় যজ্ঞ বাজপেয়ী অসমৃদ্ধ যজ্ঞ আগের জন্ম করে দিয়েছে তৃতীয় কাজ হলো যত প্রকার তপস্যা করে নিয়েছে চতুর্থ কাজ হলো যত প্রকার তিনি দান পুণ্য হসপিটাল খোলা হ্যাঁ স্কুল কলেজ খোলা আগের জন্মে সমস্ত প্রকার দান পুণ্য করে এসছে তবে এই জীবনে অহোবত সপোচ গরিয়ার সপোচ মানে চন্ডাল যদি তিনি চন্ডাল হয়ে যদি গোবিন্দের নাম নিয়ে কি মনে করবেন আগের জন্মে সমস্ত পুণ্য কর্মে করে এসছে এই জন্য সবাই একবার হাত তুলে বলো বলো হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই জন্য আপনারা হরি নাম নিচ্ছে না এই জন্য আগের সব এই সব কাজ করে এসো তালি বাজাও তোমাদের জন্য তোমরা সবাই হরি নাম করে বুঝতে পারছো হ্যাঁ এখানে আমাদের প্রভু এখানে হিন্দিতে আপনাদের এখানে বাংলা অনেক শুনেছ আর হিন্দুস্তানি ওই হিন্দু একটু বুঝো এখানে বামন দেব আসবে কি করি বামন দেব প্রকট হলে আমাদের প্রভু তিনি আপনাদের বামন দেব কথা শুনে শিখেছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শালাকায় দেখুন এই যে দুটো ছেলে না এখানে এই যে দুটো ছেলে না আজকে এদের বাড়িতে গিয়েছিলাম এনার মা ওইখানে এসছে ওদের বাবা ওদের এসছে হ্যাঁ এরা খুব ভালো একটা তাবলা বাজায় আর ও না ক্লাসিক্যাল ভজন গায় আজকে সকালে ওদের বাড়িতে গিয়েছিলাম আমি সব কথা শোনালাম শোনাবার সঙ্গে সঙ্গে বলছে আজকেই আমার হরিনাম নেব আজকেই দীক্ষা নেব বলে কেন ওই যে ব্যক্তিটি ঢের করলে বলি নেই নি তো কি হলো ওই হাতি জন্ম হয়েছে বলে আমার হাতি জন্ম হতে যায় না আমরা কেন না বলে বিশ্বাসে নয় বিশ্বাস কখনো যে নিঃশ্বাস আমি বন্ধ হয়ে যাবে কার কাছে গ্যারান্টি কার্ড আছে কার আছে গ্যারান্টি কার্ড কার কাছে গ্যারান্টি কার্ড নিয়ে কখন যে মৃত্যুটা আসবে ওই করোনাতে কত লোক গেল বলে দেখি এই জন্য বলে কাল করছো আজ করো আর আজ করছো আব বলে পল মে প্রলয় হয়েগি বহুরি রয়েগি কব এক সেকেন্ড তে প্রলয় হয়ে যাবে এই জন্য এদের বাড়িতে আমি গেলাম না বলে মহারাজ আজ থেকে আবার মাছ মাছ আর কিছু খাবো না শাড়িটাকে ঝেড়ে দিয়ে যায় বাবার কথা ছিল মাছ খাবে না মাছ খাবে না আমরা ছাড়বো না তো কল্যাণ কি করে বলো উপকার আছে বাঞ্ছা কল্পতরু ব্যস্য কৃপা সিন্ধু বৈবচ
पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। सब लोग एक बार हाथ उठा के मेरे साथ बोलिए, बोला हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे। सामने के लोग तो सब लोग बोले, पीछे सब लोग मुंह बंद करके बैठे। जोर से जो जो बोल नहीं पाए एक बार और जोर से बोला हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे। सबसे पहले गुरुपाद पद्मा ओम विष्णुपाद अष्टोत्र शतश्री श्रीमद भक्ति वेदांत लसीधर गोस्वामी गुरु महाराज जी चरण में साष्टांग नमन प्रणाम करता हूँ। तत्पश्चात रूपानुभव गुरुवर्ग वृंद परम गुरुदेव वृंद समस्त वैष्णव वृंद वैष्णवी वृंद उपस्थित पूज्यपाद भक्ति वेदांत संत महाराज पूज्यपाद बाबाजी महाराज पूज्यपाद अनन्य तिदंडी सन्यासी वृंद आप सब माताएं भाई बहन सबके चरणों में अधम का यथाजी दंडवत प्रणाम स्वीकार है। अभी हम श्रीमद् भागवतम के जो बलि महाराज जी के चरित्र जो सुखदेव गोस्वामी ने अष्टम स्कंद में वर्णन किए हैं उसको श्रवण करेंगे। जिस समय समुद्र मंथन हुआ, समुद्र मंथन होते समय भगवान ने चार बार अवतार लिया। कितना बार? चार चार अवतार लिया। सबसे पहले तो देवता असुरों का आदि साधिता, देवता और असुर को कार्य को साधन करने के लिए भगवान ने मद्राचल पर्वत को एक हाथ में उठा करके हरि रूप धारण करके भगवान ने समंदर के बीच में रख दिया। द्वितीय अवतार भगवान ने कूर्म रूप धारण करके मद्राचल को उठा दिया। तृतीय अवतार भगवान ने धन्वंतरी रूप धारण करके अमृत निकल अमृत कुंडली के प्रकट हो गए। चतुर्थ अवतार जब देखा कि ये अमृत में देवता बोले कि हम पियेंगे, असुर बोले हम पियेंगे, तो भगवान ने फिर चौथा अवतार लिया मोहिनी। देवता को तो अमृत पिला दिया और असुरों को पिला दिया मदिरा। और मत खाने के बाद मत पीने के बाद कैसे होते हैं? तब माताल हो जाते हैं। तब जैसे संग्राम हुआ लड़ाई हुआ सारे देवता सारे असुर को मार डाले। अब असुरों के जो देवता देवता और असुरों में जो भयंकर युद्ध हुआ देवता युद्ध में जीत गए। असुरों के जो देव गुरु है वो शुक्राचार्य, शुक्राचार्य देखने लगे भाई सारे चेला मर गए और गुरु मेरे कौन सेवा करेंगे, गुरु का भी तो कुछ कर्तव्य होता है ना। तो शुक्राचार्य को संजीवनी विद्या पता था, हाथ में जल लिया और संजीवनी मंत्र जैसे ही पाठ करके छिड़क दिया सारे असुर पुनर्जीवित हो गए। बोले बलि महाराज जी जीवित हो गए। तो बलि महाराज जी असुरों का राजा थे उस समय। बोले गुरुदेव जय हो, आपकी कृपा से तो हम जीवित हो गए, लेकिन गुरुदेव हमें छोड़ना नहीं है। बोले क्या करोगे? बोले हमें देवता के साथ लड़ाई करना है। बोले देखो इस समय देवता हो चुके हैं अमृत पी के अमर, और तुम लोग तो मदिरा पी के ऐसे ही मर गए थे पूरा पूरा। अगर इस समय तुम्हें अगर देवता से लड़ाई करना है तो कुछ बड़ा शक्ति चाहिए। बोले क्या करना पड़ेगा? बोले ब्राह्मणों को सभा करना पड़ेगा। देखो गौ और ब्राह्मण के सामने कहते हैं ना कि नमो ब्राह्मण्य देवाय गो ब्राह्मण्य हिताय च। भगवान कृष्ण भी गाय और ब्राह्मण के सामने अपने दो हाथ को खड़े कर देते हैं, अस्त्र नहीं उठाते। इसलिए ब्राह्मण और गाय अगर आशीर्वाद दे दे तो सर्वशक्तिमान बन जाओगे। तो भैया हम असुर कुल में जन्म हुए हैं, ब्राह्मणों की कैसे सेवा के हम तो को पता ही नहीं, हम कैसे सेवा करें? तब शुक्राचार्य ने बोले हैं ब्राह्मणों को सेवा करना कोई बड़ी बात नहीं है, चकाचक ढोका मालपुआ सब्जी आरके की बांगला छेनाएं डालना पाठी साफ्टा ये सब बनाओ, सब बने करके ब्राह्मण को चकाचक खिलाओ प्रणामी दो चरण में गिर जाओ, देखना ब्राह्मण प्रसन्न हो जाए। तब ये सुन के बलि महाराज जो आ गए गुरुदेव सारे अच्छा अच्छा द्रव्य अच्छा अच्छा पकवान अच्छा अच्छा सब्जी साग वाग सब बना करके पुष्पान्न कतो प्रकार का कितना प्रकार का लड्डू मिठाई सब बनाया, भृगुवंशियों ब्राह्मण को भोजन करवाया और ब्राह्मण को जैसे ही सेवा किया ब्राह्मण बड़े प्रसन्न हो गए। बलि महाराज जी के लिए बड़े बड़े यज्ञ करने लगे। तथान यज्ञान दिव्य कुंडलम दिव्य अस्त्र सोविता, बड़े बड़े अस्त्र दिव्य कुंडल कवच और एक बड़े सुंदर अद्भुत रथ प्रकट हो गया।
ब्राह्मण लोग सारे के सारे चीज को लेके बलि महाराज जी को दे दी। अब बलि महाराज जी अस्त्र शस्त्र कुंड कवच और सबसे बड़ी बात ब्राह्मणों के शक्ति से बलियान हो गए। अब इतने में स्वर्ग में पूरा ढिंडोरा नाच गया कि अभी बलि महाराज जी स्वर्ग में आक्रमण करेंगे। इंद्रादि देवता बोलते हैं भाई हम जाएंगे कहाँ पे। तब उसी समय देव गुरु बृहस्पति बोलते हैं देखो इस समय विपक्ष के पक्ष में ब्राह्मण खड़े हैं और ब्राह्मणों के विपक्ष में हम लड़ाई नहीं कर सकते। बोले क्या करना होगा गुरुदेव? बोले भाग जाओ स्वर्ग से। सारे देवता स्वर्ग से भाग गए। बलि महाराज जी स्वर्ग में आक्रमण करने जाके देखते हैं स्वर्ग पूरा खाली है। सिंहासन पे बैठ गए बलि महाराज जी। बोले जय हो गुरुदेव आपके कृपा से मैं तो सिंहासन में बैठ गया, ब्राह्मणों की कृपा भी मिल गया, अब क्या करना होगा? बोले बलि अब शतक्रतु पुनम भव, अब तुम्हें शतक्रतु बनना पड़ेगा। बोले शतक्रतु क्या होता है? 100 यज्ञ करना पड़ेगा। कितना? 100 यज्ञ करना पड़ेगा। बोले जो आज्ञा गुरुदेव। बड़े बड़े ब्राह्मण तो बलि महाराज जी के पक्ष में थे ही। सारे ब्राह्मण होता उद्गाता ब्रह्मा और यजमान होके सारे ब्राह्मण बैठ के हवन करने लगे। इधर देवताओं के जो माता है अदिति माता, ये बड़े दुखित हो गए। माता के मन होता है ना बड़े कोमल होता है। देखना माताएं जब तक घर में बच्चा कितने भी बड़े हो क्यों ना हो, जब तक बच्चे घर में नहीं आते तब तक माता भोजन नहीं करती। जब तक बच्चे नहीं सोते माताएं भी नहीं सोती। इतना माता के बात्सल्य प्रेम है। तो माता अदिति बोले कि प्रभु ये अगर देवता तो अभी वन में भटक रहे, अब बलि महाराज जी अगर 100 यज्ञ करके अगर इंद्र बन जाएंगे, राजा बन जाएंगे, इंद्र पद को प्राप्त कर लेंगे तो हमारे पुत्र का क्या होगा? आप तो कुछ उपाय बताओ। तब कश्यप ऋषि ने वहाँ पे माता अदिति को एक उपाय बताया। बोले पयोव्रतम करहत्वा, बोले आप पयोव्रत करो। बोले पयोव्रत क्या होता है, कब किया जाता है प्रभु? बोले ये श्रावण ये फाल्गुन के महीने में ये पयोव्रत करता है करते हैं। श्रावणी नक्षत्र में ये पयोव्रत होता है और 12 दिन तक केवल दूध पी के, ऐसा नहीं कि खूब आज व्रत है और खूब चकाचक खाओ पियो 3 बार 4 बार खूब खाओ, ऐसा व्रत नहीं। 12 दिन तक केवल दूध पीना और भगवान के कीर्तन करते करते हुए पयोव्रत करते हैं। तब अदिति माता ने भगवान के कीर्तन करते करते पयोव्रत किया और पयोव्रत जिस दिन अंतिम हो गया भगवान चतुर्भुज रूप धारण करके भगवान प्रकट हो गए। बल भक्त वत्सल भगवान की, बामन भगवान की जय। दर्शन करो बल श्री भगवान से, आगे चलो बल श्री बामन भगवान की। हाँ भगवान चतुर्भुज ले गया, देखो 4 ही हाथ हो गए, भगवान प्रकट हो गए। जैसे ही भगवान प्रकट हो गए भगवान ने वरदान देके बोलते हैं कि मैं ही आऊंगा। तब भगवान श्रावणम श्रोणियम द्वादश्यम पुण्यम अभिजितम प्रभु सर्वे नक्षत्र ताराद्य शक्रुस्त जन्म दक्षिणाम। ये भाद्रव महीने के अभिजीत मुहूर्तम पूरा उत्तम नक्षत्र था और द्वादशी तिथि में भगवान वामन देव प्रकट हो गए। बोलो भगवान वामन देव की। प्रकट होते ही भगवान ने 5 साल का रूप धारण कर लिया। वामन अर्थात क्या है? वामन जो अर्थ है भगवान वामन के रूप में धारण किए। तो सीधर स्वामी टीका में बता रहे हैं कि भूमि से लेके सिर तक, भूमि से लेके ठाकुर जी के सिर तक 52 अंगुष्ठ बावन केवल अंगूठी मात्र है भगवान का शरीर का आकार। इतने सुंदर स्वरूप है और देखने के क्या देखना भगवान का कितना स्वरूप सुंदर स्वरूप है। तो बता रहे हैं कि तम बटुक बामनम दृष्टा मोदमाना महर्षय। बटुक बामनम दृष्टा, बड़े सुंदर बामन रूप है। और ब्राह्मण का सबसे बड़ी जो संस्कार होता है वो है जनेऊ संस्कार। सबसे बड़ी जो संस्कार होता है जनेऊ संस्कार। भैया देखो आजकल भारत में सारे संस्कार लुप्त हो गया है, सारे संस्कार लुप्त हो गया है। जैसे अभी हम श्रवण कर रहे थे ना, किसी को बोलो हमारा हमसे पहले नामकरण संस्कार था, सब अच्छे अच्छे नाम दिया करते थे अपने घर में, गोविंद राम सीता गीता ये सब नाम दिया करते हैं। आजकल जैसे बता रहे हैं ना विदेश में जो कुत्ते के नाम है वो देते हैं, जो विदेश में जो कुकुर का नाम है ना उसको रख देते हैं,
और बोलते हैं कि मेरे बेटा तो संस्कारी बन ही नहीं पाया। भाई संस्कार दोगे तभी तो बनेगा, बिना संस्कार दिए वो बनेगा कैसे? संस्कार कहाँ से आएगा? रामायण गीता अगर नहीं सुनाओगे, श्रीमद कथा कीर्तन नहीं सुनाओगे, संस्कार नहीं दोगे तो सीखेगा क्या? देखो ए बाबा के देखो इतिहास, हाँ इन डॉक्टर ये दो बच्चा देख लाम ना आज के इधर बैठते गेलम कि संस्कार दिए देखो एक तबला सीखिए एक हारमोनियम सीखिए और तक प्रथम तुम्हारा बांगाली प्रथम तुम्हारा बांगला पढ़ो तापर इंग्लिश पढ़वा प्रथम ऐले बांगाली पढ़िए और ऐले तो भलो संस्कार दिए तुम्हें चिंता करते उन्नी बोलें चिंता कर लथम यही रकम संस्कार दे जाते बाचारा बड़ हो पिता मातार चरण छुए पिता मातार सेवा कर प्रथम यही संस्कार देव ये आज के तुम बोले जख मंदिर को दान देना ये छोट दूट ऐले आसो ना बोले एर संगे परामर्श करी हमारा ये मंदिर एत टा दीची ऐला बोले खूब भलो कथा जाओ वही मंदिर एत टा दाओ हाँ ये ऐले एत भलो संस्कार किंतु हमारा ऐले संस्कार दीची ना ना देवा दरुण जो बड़ हो जाए ना पिता मात्र कला देखी दीचे हाँ कला देखी दीचे सेवा करे ना ये पढ़ाची तो ऐले मेरे किंतु को संस्कार दीते चेष्टा कर एकने जब तो दोष ना सब पिता माता देर दोष सब पिता माता प्रथम गुरु अलग माँ यदि माँ भजन करे भक्ति करे चले तो भजन करवे आज माँ यदि दिन भर टीवी खोले बसे था के स्मार्टफोन के बसिया छे हरिना मेरे बाला ही नहीं किचू ही नहीं माँ चलता सीखी बताते थे वो सीखते पार ना कोगन हो चले को बोल लिया भाई तो ते कर कर देखा था ना प्रैक्टिकल रूपे एकने की करवा प्रथमे नीचे हरिनाम करो प्रथम निजे भजन करो तबे छले देर के शिक्षा दीते पारे तुम एक भजन करो और जी निजे ना करो छले देर की शिखब ठीक है यह बाबा के दाड़ दे देखो ना आज के तुम गोल तुलस भाड़ा नहीं देखें तो तिलको तक लागिए दीजिए अभी अफिस थे एलें दादा हाँ अफिस थे एलें ताली बजा ना कम से कम यह रकम संस्कार अपना ग्रामे एरक संस्कार लोक आज अपना कल के यदि हरिनाम दीते चान देखो ना हमारा दो प्रकार हरिनाम दे यदि संपूर्ण क्यों निरामिषी भोजी हो जाए ना तक तक गलाय तुलसी माला तक तुलसी माला जप कर तक हमारा दे यदि क्यों बोले एक संगे छाड़ते हमारा धीरे धीरे छाड़ब तक तक प्रैक्टिस करा ना हाथे खड़ी देवा बोले ना हाथे खड़ी देवा तक तक निमेर माला दे बोले ये नीम माला मालाटा नहीं हरिनाम करते थको जत जे रखम औषध खाबे ना कि धीरे धीरे रोगटा धीरे धीरे भलो होते जाए बुझते तो ये जदि तर इच्छा थे हमारा हरिनाम करब हमारे परिवार लोग हरिनाम करवे हम तुम्हारे एक काछी आछी पासे आछी यदि कल के सकाल आसे हैं आठटा नौटा समय यदि आसे ताहले माला नहीं आसबे निजरा हरिनाम करो और ऐले मेरे हरिनाम करावे ठीक है। हाँ एक प्रश्न बोल इच्छा आखने नगर संकीर्तन हूँ कि महाप्रभु जे रखम भक्त देखिए नगर संकीर्तन करते ना कर ले कि जत दूर पर्यत से गोविंद नाम जावे जत दुख कष्ट पाप सब नष्ट हो जाए बुझते तो ये एर इच्छा आजने अपना एक प्रश्न कर सकाले कि अपना आसते पारे नौटा दस टाइम आसते पर एक अपशन यहाँ और द्वितीय हलो मन कर कथाटा कम है यदि चार्टा पाँचटा समय यदि आसे कम से कम एक घंटा अपन ग्रामे कीर्तन और करताल निये एक ग्रामेर मध्य एक घूरे कीर्तन करे आबार हमारा एखने इसे बसे हरिकथा सुनबो एक हरिकथा कम है क्योंकि तुम्हारे ग्रामे कीर्तन है नगर संकीर्तन है बोले देखी सकाल आसते पारा ना बिकाले बोलो जोर करे कारा कारा बोल बिकाले हाथ तुलो देखी क्यों हाथ तुलते जाए ना अरे हाथ तुलो क्यों अरे हाथ तुल जो मैंने ना जरा आसते तारा तुलचे अगर अपना रस बोले ना बिकाले अरे सकाले जरा आसते चार क्यों आसते हैं ये बोलो हाँ ये ठीक आचे कल एक जने हमारा कल के ना बिकाले यदि अपना आसते पारे
চারটা সময় যদি আসেন না চেষ্টা করবেন একদিনই জানি দেখুন আমাদের গুরুদেব বলতেন দেখুন কি উদাহরণ দিতেন যে একটা পাথর নিয়ে জলের মধ্যে ছুড়ে ফেলো বলুন তো কি হবে ওখান থেকে লহরি আসবে আসবে কি না আবার দুবার আসবে তিনবার আসবে যেখানে এই হরি নাম হয় যে গ্রামে এর ধ্বনি যতদূর পর্যন্ত যাবে শাস্ত্র বলছে সর্ব রোগ উপশমনম সর্ব উপদ্রব শমনম শান্তিদম খ্যাতিরিষ্টম হরি নামানুকীর্তনম হরি নাম করলে পরে যত রোগ দুঃখ কষ্ট উপদ্রব সমস্ত শান্তি হয়ে যাবে দেখবেন আগে গ্রামে গ্রামে অষ্টপ্রহরী হতো না দেখেন অষ্টপ্রহরী কেন হতো যেখানে গোবিন্দের নাম হবে যত দুঃখ কষ্ট গুলো চলে যাবে এই কথা বললো না কেচাল করবে না এই জন্য যে গ্রামে এই হরি নাম হবে দুঃখ কষ্ট গুলো দূর চলে যাবে এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন কালকে কয়টা সময় আসবা আরে জোর করে বলো চারটা সবাই আসবেন চেষ্টা করবেন দেখো আমার সবাই মিলে গেলে বেশি আনন্দ হবে বুঝতে পারছেন বেশি আনন্দ হবে এই জন্য আমি দেখো কে এলো আর কে এলো না যদি কেলে কালকে যে কেউ না আসে না তাদের প্রসাদ দেবেন এইখানে সবাই চেষ্টা করবে ঠিক আছে আর আমরা বৃন্দাবন থেকে এসে তোমাদের গ্রামের যাতে উন্নতি হয় কল্যাণ হয় আমরা বৃন্দাবন থেকে এসে আরো তোমার তো এইখান থেকে আসে ঠিক আছে এই জন্য আপনাদের প্রার্থনা কালকে সবাই আসবে নিদায় গৌর প্রেমানন্দে হরি হরি বল ভগবান বামন দেব কো তব উপনয়ন সংস্কার করতে হ্যাঁ व्रत आदि जनेऊ आदि देते हैं जब देव गुरु बृहस्पति उपनयन दिए विधि है कि बामन देव को कुछ कुछ भिक्षा देना चाहिए कुछ कुछ भिक्षा देना चाहिए तब ब्रह्मा ने अपना कमंडल दे दिया सरस्वती अपना अक्षमाल दे दिया माता अदिति कश्यप ने मेखला और गोपीन वस्त्र आदि प्रदान किया और वहाँ पे स्वयं गायत्री देवी प्रकट हो गए गायत्री मंत्र प्रदान किए देवतागण पुष्प वृष्टि किए सप्तऋषि उषा आदि प्रदान किए पृथ्वी देवी खड़ाऊ आदि प्रदान किया चंद्रमा दंड प्रदान किए आकाश देवता छत्र प्रदान किए जक्षराज कुबेर भिक्षा प्रात प्रदान किए और स्वयं अन्नपूर्णा देवी उनको भिक्षा दिए सारे भिक्षा लेके गुरुदेव के पास जाते हैं बोले गुरुदेव ये भिक्षा रखिए विधि है कि सारे भिक्षा गुरुदेव को देना चाहिए इसलिए बोलते हैं कि गुरुदेव ये सारे भिक्षा आप रख लो बोले बृहस्पति बोलते हैं देखो बामन देव इतने में काम नहीं चलना बोले क्या करना पड़ेगा इस समय त्रिभुवन का जो संपत्ति है वो बलि महाराज जी के पास है वहाँ से लेके हमको दे दो बोले जो आ गया गुरुदेव बड़े सुंदर रूप धारण करके छत्र कमंडल जनेऊ आदि सुंदर दिव्य पुष्पमाला दिव्य कुंडल दिव्य मेखला धारण करके भगवान बामन देव चले हैं नर्मदा नदी के तट पे भृगुकच्छ नाम के एक स्थान पे श्री बलि महाराज जी यज्ञ कर रहे हैं इस समय 100 यज्ञ पूर्णाहुति ही होने वाला है अंतिम यज्ञ होने वाला है भगवान बामन देव वहाँ पे आ गए जैसे ही बामन देव को देखते हैं स्वागत किया पाद्य किया और अर्पण अर्घ्य आदि प्रदान किया भगवान को स्वागत सत्कार करते हुए आसन दिया और वहाँ पे बोलते हैं प्रभु आज मेरा ये हवन करना धन्य हो गया ये हवन करके मैं आपको ये मेरा जो हवन करना यह सफल हो गया क्यों क्योंकि हवन के अंतिम में आप स्वयं आप जैसे बड़े दिव्य ब्रह्मचारी दिव्य ब्राह्मण इस हवन में आए हो इसीलिए मेरा हवन करना धन्य हो गया बोले कृपा करके कुछ वरदान मांग लो तब भगवान बामन देव बोलते हैं बोले मुझे कुछ नहीं चाहिए मैं तो देखने के लिए आया था कि तुम कैसे हवन कर रहे हो बड़ा नाम सुना है तीनों लोक में तुम्हारा जय जयकार है इसीलिए बस देखने चलाया गया बस मैं कुछ नहीं चाहता हूँ तब वहाँ पे श्री बलि महाराज कहते हैं प्रभु कुछ तो चाहिए कुछ तो मांग लो तब वहाँ पे बामन देव बोलते हैं अगर तुम बोल रहे हो तो मैं तुम्हें कुछ वरदान मैं तुम्हारे प्रसन्न के लिए कुछ मांग ही लेता हूँ तब भगवान ने बोलते हैं ददानि त्रीणि दत्यांग सम्मितानि पदां मम मेरे ये जो पैर देख रहे हो सम्मितानि पदां मम मेरे ये छोटे छोटे पैर में तुम क्या करो तीन पद का भूमि दे दो बलि तो ठाका मार के हंसने लगा बलि तो बोलने लगा मैं सोच रहा था कि ब्राह्मण देव आज तो मांग नहीं रहे थे मांग रहे थे अब मांगे जब बोलने की थोड़ा ही तीन पैर के तीन पग की भूमि मांग ले
अरे आपके तीन पद में कितना भूमि आएगा, आप मुझे बोलो। मेरे बड़े बड़े हाइट वाले, बड़े बड़े पैर वाले सब लोग हैं, उनसे नाप करके आपको दे दूंगा। अरे बहुत सारा चीज दे सकता हूँ मैं। गाम कांचन गुणवत् धाम मृष्ट तथान प्रेम अथवा भी प्रगन्ना, गाय दे सकता हूँ, कांचन दे सकता हूँ। अगर लग रहा है आप शादी नहीं किया ना, आपके जैसे ही बटुक एक छोरी ढूंढ के आपको शादी भी करवा दूंगा। सुरगान गजान बा हाथी दे सकता हूँ, घोड़ा दे सकता हूँ, और यहाँ तक कि पूरा पूरा समृद्धि सब कुछ आपको मैं दे सकता हूँ। आप क्या मांग रहे हो? तीनों लोग के जो दाता है, तीनों लोग के जो अभी इस समय तीनों लोग के जो संपत्ति का जो धनी है, आप उसको मांग रहे हो केवल तीन पग भूमि। लोग क्या बोलेंगे कि बामन देव को तो मांगने नहीं आया, क्या बलि को देना नहीं आया था? बलि को देना नहीं आया? प्रभु आप कृपा करके मांगो। तब बामन देव बड़े अच्छे एक बात बोलते हैं, देखो बलि, इस जगत में लोग को जितना भी दे दो कोई कभी संतोष नहीं हो सकता, कोई कभी भी संतोष नहीं हो सकता। और जो संतोष धन है, जिसके पास संतोष धन है, वास्तव में वही धनी है। पृथ्वी महाराज जी और कितने कितने बड़े बड़े महाराज जी का नाम लेके उदाहरण देते हुए बोल रहे हैं, बड़े संपत्ति था फिर भी सुखी नहीं हो पाए, क्योंकि संतोष ही नहीं। हमारे पास में सब कुछ है फिर भी हम संतोष नहीं हो पा रहे, क्यों? हम सोचते ना और थोड़ा आ जाए, और थोड़ा मिल जाए, और थोड़ा होता तो अच्छा लगता। संतोष धन नहीं है, इसलिए जो संतोष धन में धनी है वही वास्तव में धनी है। मेरे तो बस भजन करने के लिए तीन पग भूमि दे दो, बस चुपचाप अपने राम बैठ के ना भजन करूँगा। भले महाराज जी बोलते हैं नाप लो, आपको जितना भूमि चाहिए आप नाप लीजिए। तब उसी समय बामन देव बोलते हैं, बोले ऐसे नहीं, हम ब्राह्मण है, तीन पग भी भूमि लगे तो विधिवत लगे। बोले क्या करना पड़ेगा? हाथ में जल लेके संकल्प करो। तब हाथ में जैसे लेके जल लेके संकल्प कर रहा था, उसी समय शुक्राचार्य आते हैं और हाथ को पकड़ लेते हैं। बोले सावधान बलि, देख लो ये कौन है। बोले कौन है? बोले ये और कोई नहीं है, कश्यपो अदिति जाता देवता कार्य साधिता। पहले जो छुरी बन के आया था और अमृत के जरा जगह शराब पिला दिया, अभी ये बोना बन के आया है और सारे ये विष्णु ही पूरा पूरा बोना बन के आया और सारे तुमसे सब कुछ छीन के ले जाएगा। तब उसी समय श्री बलि महाराज जी शुक्राचार्य को बोलते हैं, देखिए गुरुदेव आप ही ने बोला है कि हमारे कुल का जो कितना कितना हमारे कुल में कितने कितने बड़े बड़े दानी आए, और आप ही स्वयं बोलते हो कि दान करो। अब आप ही बोल रहे हो कि दान मत करो। कि गुरुदेव मैं बलि एक बार अगर मैं संकल्प कर लिया तो मैं निश्चित रूप में और मैं पीछे नहीं हट सकता। तब शुक्राचार्य को वहाँ पे त्याग दे दिया, शुक्राचार्य को छोड़ दिया भगवान के लिए। शुक्राचार्य को अपने गुरु को यहाँ पे बलि छोड़ रहे हैं। अब जैसे शुक्राचार्य को यहाँ पे छोड़ दिया, शुक्राचार्य गुस्से हो गए और बोलते अचरात भ्रष्टते श्रेय, जाओ बलि तुम श्रीहीन हो जाओ, सारे संपत्ति तुम्हारे नष्ट हो जाए। तब बलि महाराज सर झुका करके प्रणाम करके बोलते हैं जो आज्ञा गुरुदेव। तब उसी समय बलि महाराज जी जैसे ही संकल्प किया और संकल्प करके जैसे ही नीचे पानी संकल्प का जल छुड़ाया, तब उसी समय भगवान बामन देव बड़े विराट स्वरूप हो गए। बोले त्रिविक्रम भगवान एक पग में तो भगवान स्वर्ग लोक तक, बलि का शासन केवल स्वर्ग लोक तक था, लेकिन उससे ऊपर भी जो ब्रह्म लोक है, स्वर्ग सत्य महातप लोक, उससे ऊपर के जो ब्रह्म लोक सत्य लोक तक भगवान ने नाप लिया। भगवान को चरण कमल को देख के ब्रह्मा बड़े प्रसन्न हो गए और अपने कमंडल से भगवान के चरण को धोत करते हैं। दूसरे पग में भगवान बामन देव ने नीचे की जितने भी लोक है, अतल बीतल सुतल तलातल रसातल पातल, सारे लोक को नाप लिया। अब बलि महाराज जी को कह रहे हैं कि तुमने संकल्प कर दिया तीन पग भूमि के लिए, दो पग में तो मेरे तुम्हारा सारी चीज मेरा हो गया और जो तुम्हारा नहीं था वो भी मेरा हो चुका है, अब कहाँ पे मैं स्थान रखूँ, तीसरा पैर मैं कहाँ पे रखूँ। तब भगवान बलि महाराज जी को जैसे ही बोलते हैं, बलि महाराज जी भगवान के चरण में प्रणाम करते हैं। बलि महाराज जी जिस प्रकार आत्मसमर्पण किए और कोई भी नहीं किया। बलि महाराज जी आत्मसमर्पण करते हुए कहते हैं कि प्रभु आप ही तो स्वयं गीता में कहते हो कि इदम शरीरम कौन्तेयम क्षेत्रम इति अभिधीयते, ये शरीर भी एक क्षेत्र ही है। अभी तो केवल दानी दान दे रहा था,
दानी क्या कर रहा था, दान देते जा रहा था, लेकिन सारे दान देने के बाद स्वयं तो दानी अभी मैं खड़ा हूँ, आप अपने तीसरा चरण मेरे सर पे रख दो। तब भगवान वामन देव ने बलि महाराज जी को कृतार्थ किया और अपने तीसरा चरण बलि महाराज जी के सर पे रख दिया। जन पावन केशवद्रीता वामन रूप जय जगदीश हरे जय जगदीश हरे। भगवान वामन देव की। तब भगवान बोलते हैं कि बलि कुछ वरदान मांग लो। तब भगवान वामन देव को देख करके बलि इतना प्रसन्न हो गया, जिसको भगवान मिल जाएंगे और भक्तों को और क्या बोलते थे। बलि महाराज कहते हैं प्रभु मैं इतना वरदान दो कि मैं आपके स्वरूप को हर समय बस निहारता रहूं। तब भगवान को भगवान वामन देव बलि महाराज जी को सुतल लोक में ले जाते हैं और बोलते हैं देख बलि सब समय तुमको दर्शन देना मतलब सब समय तुम्हारे सामने खड़े रहना, अब मैं तुम्हारे सामने द्वारपाल बन के खड़े रहूंगा, जिस समय तुम जाओगे आओगे तुम मुझसे दर्शन करोगे। कहाँ त्रिभुवन के पति, कहाँ अनंत कोटि ब्रह्मांड के मालिक आए थे बलि महाराज जी को बांधने के लिए, अब खुद बंध गए और बलि महाराज जी के यहाँ द्वारपाल हो गए। ये भगवान के भक्त वसनता है। बोल भगवान वामन देव की जय। बोल ब्रह्मानंदे हरे कृष्णा। एखन भगवान वामन देव আপনাদের কাছে না কিছু ভিক্ষা নিতে যাবে। ঠাকুর কে ভিক্ষা দেওয়ার অনেক পুণ্য, যেরকম সুদামা তিনি দু মুঠি চিড়া দিয়েছিলেন, ঠাকুর ত্রিভুবনকে রাজ্য দিয়ে দিয়েছেন। এই জন্য আপনারা কিছু কিছু ভগবানকে, কোথায় গেল ভগবান বামন দেব, ভগবান বামন দেবকে নিয়ে যাও, সবাই একটু একটু ভিক্ষা দিবে। আর আজকের যে প্রসাদ দিয়ে দিয়েছি কোথায় দেখি কালাগঞ্জ, আজকে আপনাদের সবাই যে খিচুড়ি প্রসাদ একজন ভক্ত কালাগঞ্জ থেকে তিনি দিয়েছেন, ওনার নামে সবাই তালি বাজান, যাতে ঠাকুর তাকে আশীর্বাদ।